So thank you everyone. So thank you to Communic for inviting me and Sakib for this session. So session ta shuru korar age ashle ami etar background ta boli. Etar background er sathe ashle mane pore je slide ba presentation otake amra relate korbo. So basically consulting ba development sector e when we work, we work with a specific problem and or a specific scenario. And ওই সিনারিওটার উপরই হচ্ছে আমরা বেসিক্যালি হচ্ছে সলিউশন দেই বা কাজ করি সো এখানে অ্যাকচুয়ালি একটা বেসিক সিনারিও ছিল বেসিক্যালি হচ্ছে যে সাকিব এটা বলেছিল যে আমরা আসলে ফারস্টে আমরা হচ্ছে সিম কনসালটিং এর জন্য উই ইউজ টু উই স্টার্টেড রিক্রুটিং রিক্রুটিং করার সময় আমরা দেখলাম যে সিভি যেটা এসেছে বা কভার লেটার যেটা এসেছে ইনফরমেশন অ্যাসিমেট্রির জন্য অনেকেই আসলে ঠিক মতন জিনিসটা করতে পারে নাই তো এটা ঠিক আছে দিস ইজ অ্যাবসলুটলি ফাইন তো তখন আমি আর সাকিব তারপর আমরা ভাবলাম যে এটা নিয়ে আসলে কি করা যায় তো ওই দিনই কেন জানি খুবই খুবই মানে কোইনসিডেন্টাল যে আমার কমিউনিকের আগের প্রেসিডেন্ট শাহবাবের সাথে কথা হচ্ছিল শাহবাব হচ্ছে আমার মেন্টর যথা সবচেয়ে আমার স্টুডেন্ট ছিল তো শাহবাবকে আমি এমনিই বলছিলাম যে এরকম এরকম হইলো তো শাহবাব তখন বলে কি ভাই আমার তো নতুন প্রেসিডেন্ট হয়েছে আমি ওকে বলি একটা সেশন করা যায় না কিনা This is one type of consulting that there is a problem and that we have to find a solution for it. ঠিক আছে? তো এটা বলেই আসলে আজকের সেশনটা শুরু করা এবং আই থিংক আমি চেষ্টা করব যে তোমাদেরকে ডেভেলপমেন্ট সেক্টর বা কনসাল্টিং ইন্ডাস্ট্রি নিয়ে একটা আইডিয়া দেওয়ার ডেফিনেটলি এখান থেকে আই গেস তোমরা জাস্ট 0.05% আইডিয়া পেতে পারবে এইটা ইজ আ স্টার্ট অর এ ডিরেকশন যেটার মাধ্যমে হচ্ছে আই গেস ইফ ইউ আর মোর ইন্টারেস্টেড ইউ উইল নো ওয়্যার টু লুক অ্যাট how to do things আর একটা জিনিস হচ্ছে যে honestly speaking এটা আমি কথা বলার থেকে আমি পুরো টাইমটা চাই যে it should be more interactive মানে মানুষজন কিন্তু ডেভেলপমেন্ট সেক্টর নিয়ে অনেক varied ideas আছে এটা আমারও ছিল যখন আমি গ্রাজুয়েট করেছিলাম এবং I had very very weird ideas এবং আমি কয়েকটা পার্সোনাল স্টোরিও আমি I will try to share এবং I am really grateful to every one of you for attending this session so that we can share ideas and it's always been a pleasure talking with young people jara hocche ekhon university te ache like start korar age boli je sim consulting is like a company jara amra last 10 mashe je kaj korechi is all with young people from IBF UP Jahangirnagar who have worked with us since beginning like and have made tremendous impact so with further ado I'd like to start and also I'm to age shobai ke to disclaimer diye rakhi I'm not that good in making slides and also so I tried my best so jo epa ei jonno ami bollam je ashole amra beshi kore ashole interactive hor chesta korbo so that amra ashole slide er theke beshi we rather focus on the content so and I'm also not that good in technically not that good so ami ekhon je slide share korbo bole ekhon ami option ta khujteche apke slide jan kemne share kore acha found the option great acha yo tab tarpor hocche let me try to find out acha na eta nai hobe na then now your interest acha let me Yeah. Okay. I guess দেখা যাচ্ছে guys? Yes, bhaiya. Okay, great. Thank you. So let me start. So I'm first slide then I start করে আমি হচ্ছে almost slide start করছি. আচ্ছা, let's start guys. আচ্ছা. So আমি যেহেতু এখন screen share করছি, I will not be able to see the questions that are coming up. So feel free to stop me anytime if you have any questions. So I'd like to start like with a basic introduction of আজকে আমি কি করব আজকে হচ্ছে যে ডেভেলপমেন্ট সেক্টর আর ম্যানেজমেন্ট কনসাল্টিং এর যে ওভারঅল একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করব এবং এই ওভারভিউটা দিব হচ্ছে বেসড অন মাই এক্সপেরিয়েন্স এন্ড বেসড অন হোয়াট থিংস দ্যাট আই হ্যাভ রেড হোয়াট থিংস আই হ্যাভ সিন এন্ড হোয়াট থিংস আই হ্যাভ টকড উইথ পিপল ওভার দ্য লাস্ট 4-5 ইয়ার্স সো ইফ আই গিভ মাইসেলফ আ ভেরি শর্ট ইন্ট্রোডাকশন আই ওয়ার্ক উইথ দ্য ওয়ার্ল্ড ব্যাংক রাইট নাও and I am the co-founder and consultant of Sync Consulting Limited. Sync Consulting Limited আসলে আমি কনসালটেন্টের থেকে বেশি এখন আমি ইয়ে হয়ে গেছি সাইডলাইনে চলে যাচ্ছে আস্তে আস্তে আমি আর সাকিব ইটস মেইনলি নাও রান বাই ভেরি ট্যালেন্টেড ইয়াং পিপল হু হ্যাভ নাও টেকেন লট অফ রেসপন্সিবিলিটিস এন্ড আর নাও ওয়ার্কিং উইথ আ লট অফ
clients. Really grateful to them. Even honestly speaking, this is what, this is actually what inspired us to grow Sim Consulting more, because I'm not the Bangladesh student, if they are guided in the right track, they're doing exceptionally well. And so the opportunity that I'm in such a fine way, I'm actually the hour text of course. And I'm personally what's a young and over idea. অনেক স্টুডেন্টের সাথে অনেক ভালো সম্পর্ক, তাদেরকে আমি অনেকদিন আগে, দে ওয়ার মাই স্টুডেন্টস, আগের ব্যাচে ছিল শাবাব, তারপর হচ্ছে শেখ আব্দুল্লাহ, অর্ক, অভিপসু, তারপর হচ্ছে রাকিন, তো লাইক অল অফ দেম ওয়ার লাইক ভেরি ক্লোজ টু মি, আমি এখন রিসেন্ট ব্যাচে যে মেহেরিন আছে, থ্যাংক ইউ গাইজ, সো লেট মি স্টার্ট। আচ্ছা আজকে আমি কি নিয়ে কথা বলবো, আমার ডেভেলপমেন্ট সেক্টরে এক্সপিরিয়েন্সটা, এখানে একটা ফানি স্টোরি আছে, তারপর হচ্ছে আমি কনসালটেন্ট হিসেবে কি কি কাজ করেছি করি, তারপর ম্যানেজমেন্ট কনসালটিং জিনিসটা কি, তারপর ডেভেলপমেন্ট সেক্টর ম্যানেজমেন্ট কনসালটিং এ কেন কাজ করা উচিত, আর ওভারঅল পার্সোনাল গ্রোথটা কি হবে, তুমি যদি ডেভেলপমেন্ট সেক্টর বা ম্যানেজমেন্ট কনসালটিং এ আসো, তুমি কিভাবে একজন কনসালটেন্ট হতে পারো। জিনিসটা হচ্ছে যে আমার টপ অফ দ্য মাইন্ডে যেভাবে আমার মনে হয়েছে যে স্লাইডটা হওয়া উচিত ওভাবেই আমি করেছি, এটা আসলে কোনো ফিক্সড ফরম্যাট বা কিছু ফলো করিনি, তো এখানে হয়তো বা আমি অনেক কিছু মিস আউট করে যেতে পারি। সো ইন দ্যাট কেস ইফ ইউ ফিল দ্যাট দের ইজ সামথিং দ্যাট আই হ্যাভ মিস দ্যাট ইউ ওয়ান্ট টু নো, প্লিজ ফিল ফ্রি টু আস্ক অ্যান্ড আই উইল বি রিয়েলি হ্যাপি টু আনসার ইয়োর কোয়েরিজ। ঠিক আছে, অলরাইট, সো এগেইন এখানে শর্ট একটা ইন্ট্রো, আমি ওয়ার্ল্ড ব্যাংকের সাথে কাজ করেছি করছি আর হচ্ছে সিম কনসাল্টিং, আর আগে যখন আমি একটা ইন্টারন্যাশনাল কনসাল্টিং ফার্মে ছিলাম সাকিবের সাথে, ওখানে হচ্ছে আমার মেইন এক্সপোজার টু ডেভেলপমেন্ট সেক্টর ওয়াজ ইন ক্যাম্বোডিয়া, বাংলাদেশ আর মিয়ানমারে, আর ওগুলা মেইনলি ওয়ার্ল্ড ব্যাংক আর এডিপি প্রজেক্টস ছিল। সো দ্যাট ওয়াজ লাইক আ ভেরি হিউজ চ্যালেঞ্জ ফর মি, বিকজ আই জাস্ট 24 ইয়ার্স ওল্ড অ্যান্ড হ্যাড নো এক্সপিরিয়েন্স, বাট এগেইন দ্যাট অ্যাকচুয়ালি হেল্প মি টু বিকাম হু আই এম। এবং এটা নিয়ে এখন মজার স্টোরিটা বলি যে কিভাবে আসলে আমি কনসালটেন্ট হয়েছি ডেভেলপমেন্ট সেক্টরে। তা আমি হচ্ছে একটা বই পড়েছিলাম, আই গেস সবাই কি শুনতে পাচ্ছ, বেসিক্যালি অ্যাজ আই এম টকিং টু আ স্ক্রিন, আই ডোন্ট নো ইফ পিপল আর ক্যান হিয়ার মি, ওকে থ্যাংকস, সরি এটা আসলে একটু মাঝে মাঝে মনে হয় যে কেউ শুনছে না। আচ্ছা, সো গোয়িং ব্যাক টু দ্য ফানি স্টোরি, সো আমি একটা বই পড়েছিলাম স্টে হাংরি স্টে ফুলিশ ইন 2015 when I was in second year. It's not the book of Steve Jobs, it's about graduates of IIM in India, jetake bola hoy hocche the IBA of India, IIM Ahmedabad, IIM Kolkata, IIM arekta ache, so ei tinta other graduates their story. So other story ta ami dekhlam je they used to work after they graduated from IIM, they used to work for various challenging projects like management consulting, and a company ke ধ্বংস হওয়া থেকে বাঁচাইছে, এই কোম্পানিকে গ্রোথ করাইছে। সো আমি যখন গ্রাজুয়েট করছি তখন আমি দেখলাম যে একটা কনসাল্টিং ফার্ম আছে ইজেন কনসালটেন্স, আমি তাকে তখন ভাবলাম এটাই মনে হয় একটা ম্যানেজমেন্ট কনসাল্টিং ফার্ম, তো আমি তখন ইজেনে ইয়ে করলাম কি বলে যে ইন্টারভিউ দিলাম, সব করলাম, চান্সও পেলাম আল্লাহর রহমতে। সো এরপর আমি যখন চাকরিতে ফার্স্ট দিন গেলাম, প্রথম দিন আমাকে যখন কাজের ইয়ে দিল, কাজের ডেসক্রিপশন দিলে, আমি তো আমার তো মাথায় হাই হাই, এগুলো তো আমি এক্সিবিশন করি নাই, এখানে তো দেখা যাচ্ছে যে এডুকেশন প্রজেক্ট এর প্রজেক্ট ম্যানেজার হতে হবে, এগ্রিকালচার প্রজেক্ট এর প্রজেক্ট ম্যানেজার হতে হবে। তারপর আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, যেহেতু স্টার্ট করলাম করি, লেট মি গেট অ্যান আন্ডারস্ট্যান্ডিং অফ দ্য ডেভেলপমেন্ট সেক্টর। এবং অনেস্টলি স্পিকিং গাইস, আমি এখন তোমাদেরকে একটা আসলে প্রশ্ন করব, এটার আমি আনসার আবার ইয়েতে দেখবো, তোমাদের স্ক্রিনে দেখবো। আমার আইডিয়া অ্যাবাউট ডেভেলপমেন্ট সেক্টর ইন 2018 when I just graduated was that ডেভেলপমেন্ট সেক্টর মানে এনজিও, এই যে ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি, এগুলোর ব্যাপারে আমার আইডিয়াই খুব কম ছিল। আমি ওয়ার্ল্ড ব্যাংক শুধু পেপারে পড়তাম যে ওয়ার্ল্ড ব্যাংক এত টাকা লোন দিছে, এডিবি এত টাকা লোন দিছে, এগুলো যে কেমনে কাজ করে, প্রজেক্ট গুলো কেমনে হয়, এটার ব্যাপারে আমার কোনোই আইডিয়া ছিল না। তো এবার একটু আমরা একটু ইন্টারঅ্যাক্টিভ করার জন্য আমরা একটা, আমি একটা প্রশ্ন করতে চাই তোমাদের সবাইকে, যে মানে কমেন্ট সেকশন আই গেস তোমরা একটু দাও যে হোয়াট ডু ইউ গাইজ নো অ্যাবাউট দ্য ডেভেলপমেন্ট সেক্টর, হোয়াটস ইয়ার ফার্স্ট আইডিয়া দ্যাট ইউ হ্যাভ অ্যাবাউট দ্য ডেভেলপমেন্ট সেক্টর। ঠিক আছে, জাস্ট ইভেন ওয়ান ওয়ার্ড ইজ এনাফ, জাস্ট দেখার জন্য যে আসলে তোমাদের আইডিয়া কতটুকু।
সরি গাইস ফর গেটিং ডিসকানেক্টেড আচ্ছা এখানে আমার এখানে আসলে ইন্টারনেটের অনেক প্রবলেম করছে তো আমি একটু দেখি হোয়াট ইউ গাইস রোট মাইশা মুশাত লিখেছে ডেভেলপমেন্ট কোনো কিছু বেটার করা তানজিমা মাবুর লিখেছে প্রজেক্ট ডেভেলপমেন্ট এন্ড ইমপ্লিমেন্টেশন টু হেল্প আন্ডার প্রিভিলেজ কমিউনিটিজ ওকে আবু সাইম দোসার লিখেছে ফান্ডিং ওয়ার্কিং উইথ বিজনেস ডেভেলপমেন্ট আচ্ছা ঠিক আছে সো ইফ আই ক্যান এলাবোরেট সো তোমরা যা যা লিখেছো ইটস মোর অর লেস রাইট ঠিক আছে মানে একদম ঠিক আছে একদম কোনো দিক দিয়ে ভুল কিছু বলো নেই সো ডেভেলপমেন্ট সেক্টরের আমি আসলে আইডিয়াটা এখন একটু তোমাদেরকে আবার দিতে চাই হ্যাঁ ডেভেলপমেন্ট সেক্টরের আইডিয়াটা হচ্ছে ইফ আই স্টার্ট আমি হচ্ছে সিমের এক্সপিরিয়েন্সে আসলে আমি তোমাদেরকে ডেভেলপমেন্ট সেক্টরটা বোঝানো চাচ্ছি আচ্ছা বাই দ্য ওয়ে আমার আমি হচ্ছে আইডিয়া থেকে বিসিএ করেছি আর ইকোনমিক্সে মাস্টার্স করছি ইউআইইউ এই মাস্টার্স এরও একটা স্টোরি আছে এটা প্লিজ আমাকে লাস্টে কেউ একটু মনে করাই দিও এটা আমি রিজনটা বলবো কারণ আমি মাস্টার্স করতেছি যদিও আমি বাইরে পড়ে পড়ার ইচ্ছা তো আচ্ছা তো সিমের আমাদের যেটা সাক্ষী বলেছে যে আমাদের আমাদের টার্গেট হচ্ছে টু হ্যাভ গ্রোথ ইমপ্যাক্ট আর সাস্টেনেবিলিটি ডেভেলপমেন্ট সেক্টরে অ্যান্ড অলসো ইন দ্য ম্যানেজমেন্ট কনসাল্টিং তো আমরা বিভিন্ন অর্গানাইজেশনের সাথে কাজ করেছি লাইক জিআইজেড গ্রে আলোকিত হৃদয় ফাউন্ডেশন এনকোর ক্রিয়েশনস ওয়াটার এইড তো আমি তোমাদেরকে বলি আমাদের কাজগুলো ছিল যে আমরা হচ্ছে যে ডেভেলপমেন্ট সেক্টরের কাজগুলো হচ্ছে মেইনলি যে উই ওয়ান্ট উই ওয়ার্ক ফর প্রজেক্টস উইচ মেক্স দ্য ওয়ার্ল্ড আ বেটার প্লেস দ্যাটস দ্য মেইন অবজেক্টিভ অফ ডেভেলপমেন্ট সেক্টর অর টু বিল্ড ক্যাপাসিটি একটু সহজ বাংলায় বলি একটা এক্সাম্পল দিই গ্রে প্রজেক্টটা বা আইএসসির সাথে প্রজেক্টটা কি ওটা হচ্ছে কোভিড-19 নিয়ে অ্যাওয়ারনেস ক্রিয়েট করা ঠিক আছে গাইস কোভিড-19 যদি আমাদের অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হয় তো ওইটার জন্য যে আমরা কাজগুলো করতে হয় যে ভিডিও বানানো শর্ট স্টেক হোল্ডারদের সাথে কাজ করা এটাই হচ্ছে ডেভেলপমেন্ট সেক্টরের কাজ এরকম অনেক প্রজেক্ট যেগুলো হচ্ছে সোশ্যাল ডেভেলপমেন্ট সেক্টর ডেভেলপমেন্টের জন্য ওয়ার্ল্ড ব্যাংক এডিবি বিভিন্ন ডেভেলপমেন্ট পার্টনার্সরা ছাড়ে ওগুলাই হচ্ছে ডেভেলপমেন্ট সেক্টরের কাজ আবার ডেভেলপমেন্ট সেক্টর এর কাজগুলো কয়েকটা চ্যানেলে করা হয় আইদার ইট ইজ থ্রু কনসাল্টিং ফার্মস অর কারো কি কোনো কোয়েশ্চেন আছে কারণ হচ্ছে এই জিনিসটা অনেকেই যদি লস্ট হয়ে যাও তোমাদের ইন্টারেস্টটা চলে যাবে খুবই স্বাভাবিক তো এর মধ্যে যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে প্লিজ লেট মি নো এনিওয়ান either through raising hands or through the chat box so any questions guys প্রজেক্ট ম্যানেজ করা লাগে যে আমরা যদি একটা প্রজেক্ট জিতি বা প্রজেক্টের জন্য বিডিং করতে হয় বিডিং করে যদি প্রজেক্টটা জিতি এখন প্রজেক্ট জেতারও আসলে দুইটা ওয়ে আছে ফার্স্ট অফ অল হচ্ছে আমরা হচ্ছে আমাদের পার্সোনাল কানেকশনে প্রজেক্ট জিততে পারি কারণ পার্সোনাল কানেকশন মানে সবাই অনেক সময় বোঝে যে মামা চাচা This is a very wrong perception to have because the in 10% cases this is true but in 90% cases it is the professional networks that you have ঠিক আছে ওটার মাধ্যমে what projects you can win or through competitive bidding which you can if I can give you an example bdjobs.com এ যদি যাও ওটার জবস গুলার ইন্ডিভিজুয়াল জবস গুলার নিচে তুমি যদি টেন্ডার গুলো দেখো those are the projects that we bid in right now in the future we want to bid in international projects ঠিক আছে So that's what we want to do. ঠিক আছে? আচ্ছা, এরপর আমরা কি করি? We gather and analyze data. কারণ কোনো প্রজেক্ট যদি আমরা জেতার পর ফার্স্ট আমাদের একটা নিডস অ্যাসেসমেন্ট করা লাগে। নিডস অ্যাসেসমেন্ট করার পরেই হচ্ছে আসলে we do the project. কারণ হচ্ছে বাংলাদেশে বা ওয়ার্ল্ডে যে কোনো প্রজেক্ট করার আগে আমরা কিন্তু ধর তুমি একটা সেক্টরে যদি একটা কনসালটেন্ট হও বা একটা ডেভেলপমেন্ট প্রজেক্ট ম্যানেজার হও তুমি কিন্তু ওই সেক্টরের ব্যাপারে শুরু থেকে সবকিছু জানবা না বা ক্লায়েন্টের ব্যাপারে সবকিছু শুরু থেকে জানবা না ইউ ফার্স্ট মাস্ট নিড টু নো হোয়াট কাইন্ড অফ কোয়েশ্চেন্স টু আস হোয়াট কাইন্ড অফ ডেটা ইউ নিড টু গেট গ্যাদার অ্যান্ড হোয়াট ইউ নিড টু ডু বিফোর হ্যান্ড ঠিক আছে তো এরপর হচ্ছে আমরা আমাদের এক্সপার্ট ওপিনিয়ন বা
এই বিজনেস বা প্রজেক্টস গুলার জন্য। এরপর হচ্ছে আবার দ্য সাইকেল রিপিটস, আমরা হচ্ছে বিজনেস অপরচুনিটিস খুঁজি আর নিডস আইডেন্টিফাই করি যে কোন জায়গায় আমরা কাজ করতে পারবো। আমি তোমাদেরকে এক্সাম্পল দিই, হ্যাঁ একটা এক্সাম্পল হচ্ছে আমরা লাস্ট পয়েন্টে একটা এক্সাম্পল দিই, আমাদের একজন টিম মেম্বার আছে ফেরদোস, তো ফেরদোস আর আমি একদিন গল্প করতেছিলাম যে ফেরদোস আমরা তো প্রজেক্ট করলাম ওয়াটার এইডের ইয়ের সাথে, এনকোর ক্রিয়েশনস এর সাথে, তা আমাদের তো আরো প্রজেক্ট দরকার, কি করা যায়? তো ওই ফেরদোস হচ্ছে bdjobs.com এ গেল, দেখলো যে ওয়াটার এইডের একটা লিগাল এন্ড এইচআর রিভিউর একটা কাজ আছে। তো ফেরদোস আমাকে এটা বললো, তো ফেরদোস আর আমি তখন ওটাকে চিন্তা করলাম যে কি করা যায়। তখন আমরা দেখলাম যে ওটার জন্য এক্সপার্টিস লাগবে, হচ্ছে যে লিগাল এক্সপার্টিস লাগবে। সো আই রিচ আউট টু সাম পিপল হু হ্যাভ লিগাল এক্সপার্টিস, ওভাবে করে আমরা একটা প্রজেক্ট প্রপোজাল বানালাম এন্ড উই বিট, এন্ড ওখান থেকে আমরা প্রজেক্টটা জিতলাম। এখানে হয়তো বা মনে করতে পারে কত সহজ বিষয়, প্রজেক্ট প্রপোজাল দিলেন জিতে গেলেন, অনেক অনেক লাভ। দিস ইজ আ ভেরি ডিফিকাল্ট এন্ড স্যাড স্টোরি। আমরা মনে এখন পর্যন্ত লাস্ট 9 মান্থে 50 উপর প্রপোজাল দিয়েছি, আমরা কিন্তু 50টা প্রজেক্ট জিতি নাই, উই ওয়ান অনলি 8-9 প্রজেক্টস কম্পিটিটিভ বিডিং এ, আর পার্সোনাল কানেকশনে আরো 3-4টা জিতেছি। ঠিক আছে, সো দিস ইজ হোয়াট ইট ইজ। So this is a tough thing about being a consultant, but ekhane ekta modern jinish tomaderke guys boli, when you think as a consultant, it's called the consulting mindset. When you google this term, it's the fantastic term you can ever learn. It's not just related to jobs or anything. When you have a consulting mindset, tumi ashpashe tomar family life ba personal life ba professional life e tumi jokhoni kono problem dekhba ba kono opportunity dekhba, you'll always think about doing something for it. Hey, it can either be a remedial solution or it could be an opportunity for growth. Theek ache guys, so this is something we developed as a culture here at SIM, jeta amra ebong eta amar jekhane ami age kaaj korechi ekhon jekhane kaaj korchi sob jaygay ami ei jinish ta common dekhechi. Like when you want to work in the development sector and you want to be successful, you must have the consulting mindset. Ekhane tumra bolte paro je ajke to ami duta jinish ne kotha boltechi, management consulting ar hocche development sector. One thing is very important in both these sectors is you have to have the consulting mindset to do something better. Theek ache, and when you have the mixture of these two skills in those two places, you'll be the best possible person to work in this. Ebong jara ashole kaaj pare tader sob jaygay lage. Tomaderke ekta jinish, I guess tumra tomaderke ekta jinish tomaderke ask kori, eta ki tumra shunecho naki ekta kotha je ekhon na je manushjon bole chakri pay na, abar onno side theke ekta kotha ashe na je joggo manush khuje pacchi na chakri dewar jonno, কোনো ভালো ফ্রেশার্স নাই। ঠিক আছে, এই কথা থেকে আসে না গাইস, এটা একটু আমি মানে ইফ ইউ হ্যাভ দ্য হার্ট দিস অর নট আইড লাইক টু আস্ক, মানে এই জিনিসটা আমি ছোটবেলা থেকে শুনে আসতেছি। হ্যাভ ইউ হার্ট দিস? হ্যাঁ ভাইয়া অনেক। ওকে, সো দিস ইজ ওয়্যার আই ওয়্যার উই কাম ইন। এই জিনিসটাই আসলে আমরা কালচার হিসেবে বিল্ড করতে চাচ্ছি আর সিম অর এনিওয়্যার অর পিপল উই টক উইথ, হ্যাভ আ কনসাল্টিং মাইন্ডসেট। যে তুমি স্কিলস ডেভেলপ করবা, have a open mind to solve any business problem. Theek ache, do not expect anyone to come and teach you what to do. Theek ache, this will be a very ibole a very 80s thing to have. Like eta hocche ekta mane ami I don't want to be demeaning someone or anything, but eta hocche je 200 years of colonization er eta ekta problem, karon hocche oi shomoy sobche lucrative chakri chilo being clerks or being keranis at the places where British people used to rule. So okhane oder eta chilo je amra hocche ye korbo, ora amaderke je orders dibe ami ta follow korbo. To Bangladeshe ei jinish ta aste aste develop korche. Ami jekhane World Bank achi, ami khubi ekta mane junior ekta post ache, I'll be very frank with you. Amar sathe je aputa amar team leader, she is from Dhaka University economics and she is just 6 years older than me, but she has such a great mind and such a great way to analyze things. নর্মালি মানুষের 15-20 বছর লাগে, ইভেন ফরেনারদের 15-20 বছর লাগে ও ওনার পজিশনে যেতে, তুমি এটা 6 বছর এগিয়েছে। জাস্ট বিকজ আমি এটা আমি নিজে নোটিস করলাম, শি হ্যাজ দিস মাইন্ডসেট টু সলভ এনি প্রবলেম দেন এন্ড দেয়ার, শি ডাজ নট হ্যাভ দিস মেন্টালিটি টু গিভ এক্সকিউজেস যে এটা তো আমার পক্ষে সম্ভব না, এটা তো তার পক্ষে সম্ভব না, এটা তো গভর্নমেন্টের দোষ, এটা তো তার দোষ। কিন্তু দিস ইজ আ সিচুয়েশন সিনারিও, উই উইল ওয়ার্ক টুগেদার, উই উইল গেট things done. ঠিক আছে, this is what আমি বলবো যে ম্যানেজমেন্ট কনসাল্টিং আর ডেভেলপমেন্ট সেক্টর, আই থিঙ্ক ইন এনি প্রফেশন ইফ ইউ ওয়ান্ট টু ডু ওয়েল ইউ মাস্ট হ্যাভ দিস মাইন্ডসেট। এই যে ধর আমি অনেকে দেখি যে পিপল স্টার্ট আপস, পিপল ডু ইন্টার্নশিপস,
ফ্যান্টাস্টিক স্টার্টআপস করলে তো সবচেয়ে ভালো জিনিস হচ্ছে স্টার্টআপ একটা ছোট বিজনেস করলে হচ্ছে ইউ হ্যাভ আ গুড প্র্যাকটিস অফ ডুইং টেকিং বিজনেস ডিসিশন এবং ফিউচার তুমি যদি বিজনেস নাও করো ইভেন ইফ ইউ গো টু আ প্লেস টু ওয়ার্ক দ্যাট উইল ডেভেলপ ইউ মোর ঠিক আছে তারপর ইন্টার্নশিপস এর ব্যাপারে একটা সেশন তোমাদেরকে বলবো এটা আমি বুঝে যাবো আসলে বলি ইন্টার্নশিপ যেখানেই করো না কেন ট্রাই টু নট সি যে কত পে করছে বা হচ্ছে কি অবশ্যই পে করা উচিত কারণ other than that's exploitation but jekhanei koro the first factor that you must always keep into account je kaaj shikcho naki ebong actually je kotha ta bole je exposure pachho na keu je tomake bole free te khatabe ebong tarpor exposure dibe oi jaygay jao na bhulo na ora hocche dhandabad ekhane tomar mone hoy je balance ache there's a decent pay and there's also good exposure go to those places will help you grow ebong honestly speaking mane মানে যে এমন জায়গায় যাওয়ার চেষ্টা করো যেখানে আসলে মানে ইউ আর এম্পাওয়ার্ড ঠিক আছে এম্পাওয়ার্ড ওয়ার্ডটা অনেক ভাস্ট বাট এখানে আসলে বুঝাতে চাচ্ছি আমি যে এখানে আসলে হচ্ছে যে ইউ ক্যান ওয়ার্ক উইথ ফ্রিডম অ্যান্ড অলসো গেট গুড গাইডেন্স অফ ওয়ার ইউ শুড বি গোয়িং ঠিক আছে আচ্ছা একই স্লাইড আমি বেশি এমন কথা বলতে চাচ্ছি পরের স্লাইডে দেখ আচ্ছা আমি ম্যানেজমেন্ট কনসাল্টিং জিনিসটা কি এটা আসলে আমি এতক্ষণ তোমাদেরকে বলেই ফেলেছি সো ম্যানেজমেন্ট কনসাল্টিং এর মানে আমি বলি কিভাবে হাউ ইট ওয়ার্কস ম্যানেজমেন্ট কনসাল্টিং বাংলাদেশের সেক্টরটা এখনো খুব নতুন এখানে না বাংলাদেশে মাইন্ডসেটটা হচ্ছে যে লোকাল কোম্পানির মনে করে আমি আমার থেকে বেশি ওরা কি কাজ বোঝে নাকি আমি আমার কোম্পানিতে 30 বছর ধরে আছি আর ওরা কি পুচকা ছেলে পেলে ওরা কি এখন কি কাজ করবে ওরা কি আমার বিজনেস বোঝে নাকি দিস ইজ নট হাউ ইট ওয়ার্ক ইন দ্য ওয়েস্টার্ন ওয়ার্ল্ড অর ওয়ার কনসাল্টিং ইজ ভেরি প্রেভালেন্ট দ্য থিং ইজ ধরো তুমি তোমার বাসায় 15 বছর ধরে আছো তোমার ভাষা পুরানো হয়ে যাচ্ছে কিছু জায়গায় রং লাগবে কিছু জায়গায় নতুন ফার্নিচার লাগবে তুমি যখন আমি জাস্ট তোমাকে প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিই ধরো তুমি 15 বছর ধরে যখন থাকতা তুমি কিন্তু এটা খেয়াল নাও করতে পারো ঠিক আছে আর ধরো তোমার বাসায় যদি একটা নতুন গেস্ট আসে সে কিন্তু প্রথম দেখাতেই তোমার বাসায় কোন কোন জায়গায় রং উঠে গেছে আর কোন কোন জায়গায় পুরান ফার্নিচার এটা কিন্তু ওরা শুরুতেই দেখে ফেলবে ঠিক আছে এই জিনিসটাই হচ্ছে দ্য কনসাল্টিং থিং যে when you have a fresh mind when you try to address a new when you try to address a new problem তখন হচ্ছে you bring fresh ideas and that's how the consulting industry works abroad and it is starting to develop here in Bangladesh PwC এসেছে Deloitte এসেছে Ernst & Young বড় হচ্ছে আমাকে যে এই স্লাইডটা বানাতে হেল্প করেছে দিশা ও হচ্ছে Ernst & Young এর জুলাইতে চলে যাবে এরকম আরো অনেক ভালো ভালো আসলে কোম্পানি আসতেছে এবং আসবে এবং ভালো থিং হচ্ছে এইসব কোম্পানিতে কাজ করলে ইউ হ্যাভ আ গ্লোবাল এক্সপোজার আচ্ছা স্ট্রাকচার্ড অ্যাপ্রোচটা কি কনসাল্টিং এ একটা খুব ভালো জিনিস হচ্ছে দেয়ার আর সাম ভেরি গুড ফ্রেমওয়ার্ক এই ফ্রেমওয়ার্ক গুলো ইউজ করে ইউল বি এবল টু নো মোর অ্যাবাউট ম্যানেজমেন্ট কনসাল্টিং অ্যান্ড এখানে আমি তোমাদেরকে একটা জিনিস বলি স্ট্রাকচার্ড অ্যাপ্রোচ গুলোর ব্যাপারে প্লিজ গুগল কারণ এত মজার মজার জিনিস পাবে তোমরা তোমাদের মানে ইউনিভার্সিটি অ্যাসাইনমেন্টে যদি ওগুলো ইউজ করো ইউ জাস্ট ব্লো এভরিওয়ান আউট অফ দ্য ওয়াটার ঠিক আছে এন্ড এগুলো যদি বিজনেস কম্পিটিশনে ইউজ করো ইভেন দ্যাট উইল বি অ্যামেজিং ঠিক আছে আচ্ছা এখানে একটা ব্যাপার চলে আসে এই যে আমরা যে বিজনেস কম্পিটিশনস গুলো করি বিজনেস কম্পিটিশনস গুলো কিন্তু আসলে অনেস্টলি স্পিকিং আর প্র্যাকটিসিং ম্যানেজমেন্ট কনসাল্টিং প্রবলেমটা হচ্ছে আমরা মানে বিজনেস কম্পিটিশনস গুলোকে প্রাইজ মানি হিসেবে চিন্তা করে করি তো তাই হচ্ছে আমরা জিনিসটার মেইন উদ্দেশ্যটা বুঝতে পারি না এখানে আসলে যখন তোমরা এরপর থেকে বিজনেস কনসাল্টিং করবে বা সরি বিজনেস কম্পিটিশন করবে ট্রাই টু থিংক অফ ফ্রম আ বিজনেস কনসাল্টিং পার্সপেক্টিভ ঠিক আছে ফিজিবিলিটি থেকে সবকিছু করে তখন দেখবে কি ইউড বি এবল টু রিলেট মোর এবং এই ক্ষেত্রে সবসময় ইন্ডাস্ট্রি বেস্ট প্র্যাকটিসেস তারপর হচ্ছে ব্রেইন স্টর্মিং এগুলো সবকিছু ভালো করে করলে ইউ আন্ডারস্ট্যান্ড হাউ দ্য ম্যানেজমেন্ট কনসাল্টিং ইন্ডাস্ট্রি ওয়ার্ক এবং ম্যানেজমেন্ট কনসাল্টিং এর বা কনসাল্টিং মাইন্ডসেট থাকলে ইভেন ইফ ইউ গো ফর ইন্টারভিউজ ইন ইউনিলিভার ইএটি অর ইভেন আদার কোম্পানিজ ইয়োর আনসার্স উইল রিফ্লেক্ট দ্যাট অ্যান্ড কখনই এটা ওরা বুঝতে পারবে কারণ আমি প্রেজেন্টেশনের শুরুতে কি বলেছি সবাই বলে না যে যোগ্য লোক পায় না এইখানে এই ব্যাপারটা যে যোগ্য লোকটা খুঁজে বের করতে হবে খুঁজে বের করাটাই হচ্ছে ইম্পর্টেন্ট সো এটার মাধ্যমে হচ্ছে ওরা বুঝতে পারবে তাদের মধ্যে কনসাল্টিং মাইন্ডসেট আছে তারা হচ্ছে তাদেরকে যেন ওরা বের করতে পারে এবং দেখবা কি তারাই হচ্ছে মানে এমএনসিস গুলো বা কনসাল্টিং ইন্ডাস্ট্রিতে কাজ করে তারা দেখবা যে সবকিছু তো প্রশ্ন করে বা দে ট্রাই টু আন্ডারস্ট্যান্ড হোয়াটস হ্যাপেনিং এবং আরেকটা জিনিস তোমাদেরকে আমি বলি এটা তোমরা হয়তো বা
you might have noticed is that তোমরা হয়তো বা নোটিস করতে পারে যে বিএটি ইউনিলিভার বা এমএনসি গুলোতে যারা খুব এক্সট্রোভার্ট টাইপের পিপল তাদেরকে নেয় বেশি। এটা একটা মিথ। মিথটা আসলে কি, মিথটা হচ্ছে যে এখানে একটা ভুল পারসেপশন। পারসেপশনটা হচ্ছে যে যারা হচ্ছে একটু এক্সট্রোভার্টেড হয় তারা আসলে হচ্ছে মানুষের সাথে কথা বলে, মানুষের সাথে বেশি রিচ আউট করার চেষ্টা করে। দিস ইজ অ্যাকচুয়ালি ইভেন পসিবল ফর ইন্ট্রোভার্ট বাই বিইং ইন দেয়ার ওন শেল। তুমি যদি আশপাশে মানুষের সাথে কথা বলে ওভারঅল মার্কেট সিনিয়র এবং সবকিছু বুঝতে পারো, ইভেন দ্যাট ইজ ইভেন পসিবল ফর ইউ। এবং এই জিনিসটা আমি আসলে চাই যে সবার মধ্যে এটা ডেভেলপ করছে। পার্সোনালি স্পিকিং আমি আর সাকিব হচ্ছে খুবই ইন্ট্রোভার্টেড পিপল। আমরা কিন্তু আসলে মানে আমাদের কাজের বাইরে তেমন মানুষের সাথে তেমনটা মিশি না। আমার সোশ্যাল লাইফ একটা সময় ছিল হচ্ছে মেন্টরসে পড়ানো, অনেস্টলি স্পিকিং। ওখানে আই মেট ভেরি অ্যামেজিং পিপল, অ্যামেজিং অ্যান্ড ট্যালেন্টেড পিপল লাইক মেহরিন, তারপর হচ্ছে এই শাবাব, তারপর হচ্ছে মানে আইডিয়াতে আমার যে কয়েকজন স্টুডেন্ট আছে এবং আরো অনেক জায়গায় বাইরে পড়ছে। সো ওখান থেকে হচ্ছে আমি ওদের সাথে যোগাযোগ ছিল এবং ওয়েন আই সি দেম ডুইং ভেরি ওয়েল ওখান থেকে ওদের সাথে আরো কথা কথা হয়। সো এই জিনিসটাই হচ্ছে আসলে সবাই মানে বিইং কানেক্টেড ইজ ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, নট অনলি রিসার্চিং অর জাস্ট থিং, ঠিক আছে। সো এই পর্যন্ত স্লাইড 8 পর্যন্ত আমরা আসলাম, আরো হাফ স্লাইড বাকি কারণ আমি আইড লাইক টু টেক সাম কোয়েশ্চনস। কারণ হচ্ছে আমি যদি স্লাইড পড়ে যেতে থাকি পিপল ইউ গেট লস্ট, কারণ এটা একটু টেকনিক্যাল টেকনিক্যাল জিনিস ছিল। তো তোমাদেরকে এখন একটু আমি আস্ক করতে চাই, হোয়াট হোয়াট ডু গাইজ হ্যাভ কোয়েশ্চনস প্লিজ। এই যতই স্টুপিড কোয়েশ্চেন হোক ইফ ইউ থিঙ্ক প্লিজ আস্ক। কারণ আমি তোমাদেরকে বলি, আমি যখন জবে ফার্স্ট গিয়েছিলাম আমার ফার্স্ট জবে আমি এমন সব ভুল করেছি, আমি দিন শেষে ভাবছিলাম যে আমাকে আমার চাকরি থেকে বের করে দিবে। কিন্তু আমার বস এত ভালো ছিল, আমার ইউনিভার্সিটির সানজির ভাই এত হেল্পফুল ছিল যে আমাকে কিছুই বলতো না এবং হাসতো শুধু এবং বলতো যে আরে এগুলো হয় হয়। এবং আমি জানি যে ওনাকে আমি আগে থেকে চিনি, ও এই ভুলগুলো উনি কোনোদিনও করতো না, কোনোদিনও সম্ভব না ওনার পক্ষে ভুলগুলো করে, এত বাজে ভুল ছিল। কিন্তু আমি কখনো মানে উনি কখনো এটা নিয়ে আমাকে কিছু বলে নাই, বাট অলওয়েজ ট্রাই টু হেল্প মি। সো এই জিনিসটাই হচ্ছে। তো গাইস ইফ ইউ হ্যাভ এনি কোয়েশ্চেন, কারণ তোমরা যদি যেহেতু তোমাদের একটা ভ্যালুয়েবল টাইম নিয়ে এখানে বসে আছো, রিয়েলি ওয়ান্ট ইউ গাইস টু হ্যাভ আ ফুল রিয়েলি ওয়ান্ট ইউ গাইস টু হ্যাভ সাম ইন আউটপুট আউট অফ দিস সেশন, ক্যান ইউ, সো ইভেন ইফ ইটস আ ভেরি সিম্পল কোয়েশ্চেন আইদার ইউ ক্যান আস্ক মি থ্রু দ্য রেজ হ্যান্ড অপশন অর চ্যাট বক্সে আস্ক করতে পারো। ওকে, সো গোলাম সার্ভার অন। Yes, bhaiya, I had a question, actually. Steve Jobs ekbar MIT te ekta lecture dite giya, he talked something about consulting. So, uni bolchilen je consulting er moddhe stake thake na. He does not feel je consulting has something at stake. Jokhon ekta business kortechi, like revenues are at stake, jobs are at stake, nije chakri ache, onek kichu at stake e thake. So, consulting e stake ta na thakar karone, he does not feel like it's a good sector to go in or something to work for in your life. What's your say on that? Okay, acha, very good question. Acha, first I'm clarify kori je ei kotha ta jeta Steve Jobs boleche eta ami nije shuni nei, but taking your word for it, o jeto boleche je consulting e thakle stake thake na ba jinish ta, eta ami personally feel kori nei. Eta hocche khubi মানে আমি আর সাকিব যেটা দেখেছি, আমরা যেখানেই কাজ করেছি লাস্ট 3-4 বছর, আমাদেরকে গিয়ে বলা হয়েছে যে আপনাদের টাকা দিয়ে আমি রাখতেছি, আপনারা যদি আমাকে ইম্প্যাক্ট না দেখান আমি কিন্তু আপনাদেরকে বাজে রিভিউ দিব। যখন আমরা চাকরি করতাম তখন ভয় থাকতাম যে আমাদের বসকে বললে বস পিটাবে, লিটারালি চাকরি চাকরি ইয়ে করে দিবে না, বের করে দিবে না, অত খারাপ না, বাট পিটাবে অ্যাটলিস্ট, ঠিক আছে। তো কিন্তু এখন যখন আমরা নিজেরা করি এখন আমাদের মনে হয় যে আর তো ফিউচারে কাজ করবো না, তো পাবো না। আর আমরা যেটা দেখেছি বাইরের কনসাল্টিং এ যে হ্যাঁ এখানে স্টেক থাকে না বলতে আমাদের ওনারশিপ স্টেক থাকে না, বাট হচ্ছে যদি হচ্ছে যে আমরা ইয়ে করি, আমরা যদি কাজটা যদি ঠিক মতন ডেলিভার না করি তাহলে তো আমাদেরকে ফিউচারে কাজ দেবে না। এবং বাইরের কনসাল্টিং এ সবচেয়ে বড় বিষয় হচ্ছে তোমার আউটপুট বেসড পেমেন্ট হয়, যে তুমি যদি আউটপুট না দেখাতে পারো তোমার কাজের মাধ্যমে দে উইল নট পে ইউ। এবং দ্যাটস ওয়াই দ্য হাইয়েস্ট পেড জব ইন ইউএসএ ইজ ইন কনসাল্টিং। তোমরা যদি এটা গুগল করে দেখো, স্টার্টিং স্যালারি আফটার গেটিং আউট ফ্রম আ গুড এমবিএ স্কুল ইজ $200,000 ইন দ্যাট সেক্টর, ইটস ইভেন বেটার দ্যান টেক। সো দ্যাটস অ্যাবাউট ইট। সো আই গেস অর্ণব তোমার আনসারটা এখানে যদি ইয়েস ভাইয়া, থ্যাংক ইউ। সো
আচ্ছা গাইজ, আরেকটা জিনিস হচ্ছে, ইফ ইউ আর আস্কিং আ কোয়েশ্চেন, আর রিয়েলি অ্যাপ্রিসিয়েট যদি তোমাদের ইউনিভার্সিটি এবং কোন ইয়ারে পড়ছো আর কোন ডিপার্টমেন্ট, এটাও যদি একটু ক্লারিফাই করতে আসতো তাহলে আমি একটু বুঝতে পারতাম যে আমি কত ডাইভার্স পিপলদের সাথে কথা বলছি। এবং আই এম রিয়েলি লাইকিং টকিং উইথ ইউ গাইজ, বিকজ আমার মনে হচ্ছে আমি আবারও মেন্টরসে ক্লাস নিচ্ছি। তো তখন ওখানে আমাকে আমার একটা মনে হতো, সবাই মনে করতো আমি অনেক ভালো পড়াতাম, কিন্তু পড়াইতাম কিনা আমার, আমি নিজে যেটা আমি জানতাম যে আমি আসলে বেশি কথা বলতে মজা পাইতাম এবং সবাই এটাও মানে পছন্দ করতো। তো এই জিনিসটাই আমার আবার ভালো লাগতেছে। সো গাইজ, ইফ ইউ জাস্ট টেল মি যে তোমরা কোথা থেকে পড়াশোনা করেছো এবং মানে তোমার কোয়েশ্চেনটা তারপর বলো। সো ঠিক আছে, এবার আমি কোয়েশ্চেনটা নেই হচ্ছে ফার্ডিনেন্ড। ফার্ডিনেন্ডটা ছিল ভাই, ইন্টার্নশিপের জন্য কি কি বিষয় মাথায় রাখতে হবে। আচ্ছা তারপর আমি তাজওয়ারটা নিব, এটা যদি আরেকবার বলতেন ইন ব্রিফ। আচ্ছা দেখো, ইন্টার্নশিপ যেখানেই অ্যাপ্লাই করো না কেন, ইন্টার্নশিপের ব্যাপারে আমি তোমাদেরকে একটা জিনিস বলি। ইন্টার্নশিপের ব্যাপারে একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে টু রিচ আউট টু ইউর অ্যালামনাই, যারা বিভিন্ন অর্গানাইজেশন আছে ওদের সাথে কথা বলে দেখো যদি কোনো ইন্টার্নশিপে ঢুকতে পারো নাকি। এন্ড আই উইল সাজেস্ট যে এটা একটু পেইড হলেই ভালো হয়, কারণ ফ্রি ইন্টার্নশিপ ইজ আ ব্যাড থিং। বাংলাদেশের মানুষ এটা খুব এক্সপ্লয়েট করে, বা একটা মানুষ যখন তোমাকে ফ্রি ইন্টার্নশিপ করাবে তার মাথায় থাকবে যে আরে মাগনায় তো কাজ করাইতেছি, যা তা কাজ যেতে। তোমাকে যদি একটা টোকেন মানিও দেয় তাও তার মাথায় থাকবে যে আমি তো টাকা দিচ্ছি। একটা সাস্টেনেবল কিছু তো করানো লাগবে যেটাতে আসলেই হচ্ছে লাভ হবে, ঠিক আছে? তো এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। আর যে যেখানে হচ্ছে তোমরা ইন্টার্নশিপ করছো ওই জিনিসটা একটু মাথায় রেখো যে তোমাদের কাজের সাথে এবং ফিউচার গোলের সাথে এটা কিভাবে রিলেট করে। আমি ইফ আই টক অ্যাবাউট সায়েন্স, যে ও বলেছে যে এগ্রিকালচার এডুকেশন নিয়ে কাজ করছে, পড়ছে বিএইউ বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি, আমি পার্সোনালি সাজেস্ট করবো টু রিচ আউট টু অর্গানাইজেশন যেখানে হচ্ছে এই রিলেটেড কাজ হয় এবং ওদের সাথে কথা বলে কোনো ইন্টার্নশিপ পাওয়া যায় নাকি না। এইসব ক্ষেত্রে আমি একদম তোমাদেরকে বলবো যে তুমি যদি 20টা জায়গায় অ্যাপ্রোচ করো, অনেস্টলি স্পিকিং একটা জায়গা বা দুইটা জায়গা থেকে তোমাকে রিপ্লাই করবে এবং ওই একটা জায়গা দুইটা জায়গায় তোমার সাথে খারাপ ব্যবহার করতে পারে, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু আসলে ইয়ে হতে পারবে না, মানে অনেস্টলি মন খারাপ করানো যাবে না, বিকজ দিস ইজ হাউ দ্য ওয়ার্ল্ড ইজ। সাকিব আই থিঙ্ক একটা ইস্যু তোমাদেরকে বলতো বাট টাইমের জন্য ভয় নেই, সাকিব যার কথা বলেছিল যে কলকাতার যে ভাইয়াটার কথা, ওই কলকাতার ভাইয়াটা একটা ইন্টার্নশিপ পাওয়ার জন্য 125 জায়গায় ইমেল করেছিল, 125 জায়গা থেকে মাত্র 7 জায়গা থেকে কল এসেছে। এন্ড দ্যাট ইজ দ্য সিনারিও ইন USA, ঠিক আছে। সো এই জিনিসটাই আমি তোমাদেরকে বলতে চাই। হ্যাঁ, তো তোমাদেরকে এই জিনিসটা আমি বলতে চাই। সো এই জিনিসটা কিন্তু একটা ভেরি টাফ প্রসেস এবং এটাই হার মানা যাবে না, ঠিক আছে? এবং এখানে তোমাদেরকে অনেস্টলি স্পিকিং একটা জিনিস বলি, এখানে একটা ব্যাপার মানুষজন মনে করে যে হ্যাঁ আমি তো ভালো ইউনিভার্সিটি না বা আমার ইউনিভার্সিটি কিন্তু কেউ চিনে না, এই জিনিসটা জীবনেও মনে করবো না। ইফ ইউ আর কনফিডেন্ট, তোমাকে যে কেউ রিক্রুট করবে ইফ ইউ আর কনফিডেন্ট এবং ইফ ইউ ক্যান শোকেস ইউর ট্যালেন্ট। আমি তোমাকে আমাদের একটা বিষয় বলি, আমি একটা অ্যাসাইনমেন্ট করার জন্য একটা আমাদের ছোট প্রজেক্টের জন্য আমি ডেসপারেটলি সিকিং ডেভেলপমেন্ট এক্সপার্টে আমি হচ্ছে পোস্ট দিয়েছিলাম। সো গাইস, ভালো কথা, ডেসপারেটলি সিকিং ডেভেলপমেন্ট এক্সপার্টে সবাই জয়েন করো, ওখানে অনেক জোস জোস পোস্ট আসে, অনেক অনেক কাজেরও স্কোপ আসে। সো আমি লিখে দিচ্ছি এটা, মানে আমি কথা দেখো আমি স্লাইডে কিন্তু আসলে সব রাখি না, আমি তোমাদের সাথে কথা বলতে বলতে সবকিছু বলতেছি। সো এইখানে আমার সাথে আমি একটা কাজের জন্য আমি ওপিনিয়ন চেয়েছিলাম কি কেউ করবে নাকি, তো ওখানে একটা ছেলে আমাকে ইনবক্স করেছিল। তো হি ইজ ফ্রম টুয়েট, আরবান প্ল্যানিং এ পড়ে এবং ও জিআইএস এর একটা কাজের জন্য আমাকে নক করেছে। আই ওয়াজ রিয়েলি হ্যাপি যে সামওয়ান হি সেন্ট মি আ ভেরি নাইস মেসেজ যে ওই কাজটা আগে করেছে এবং হি ইজ ভেরি ইন্টারেস্টেড ইন ডুইং দ্য ওয়ার্ডিং হি ইউজ ওয়াজ ফ্যান্টাস্টিক। আমি কিন্তু তখন দেখি নাই ওকে আইবিএ তে পড়েছে না, ও বিউপি তে পড়েছে না, এনএসইউ তে পড়েছে, আই জাস্ট স হি হ্যাজ দ্য রাইট মেন্টালিটি। আমি তার পক্ষে জাস্ট কিছুক্ষণ 10 মিনিট একটা ইন্টারভিউ নিলাম যে ও পারবে না কিনা। হ্যাঁ, আমি এবং ওটাও বলছি যে তুমি পারলে আমি তোমাকে আরো আগে আরো ফিউচারে কাজ দিব, এবং ইট ওয়াজ ফ্যান্টাস্টিক, মানে ও কাজটা এত ভালো করেছে এবং ওর সাথে আমার এখন রেগুলার কথা, ও জিআরই এর জন্য প্রিপারেশন নিচ্ছে। তো আমি জিআরই দেই নেই, সাকিব দিয়েছে, তো আমি ওকে পরে সাকিবের সাথে কানেক্ট করে দিলাম। তো এইভাবে করে হচ্ছে উই হ্যাভ আ ভেরি স্ট্রং বন্ড, এন্ড আই হ্যাভ নেভার মেট হিম টু বি অনেস্ট। আমার টিমের আমি বাকি 10 জনের মধ্যে 9 জনকে আই হ্যাভ নেভার মেট দেম, বাট দিস ইজ হাউ উই হ্যাভ ডেভেলপড আ ভেরি স্ট্রং বন্ড। সো দিস ইজ হোয়াট ইট ইজ। সো এই জিনিসটা আমি তোমাদেরকে মাথায় রাখতে বলবো যে ইফ ইউ আর সিরিয়াস অ্যাবাউট ডুইং এন ইন্টার্নশিপ, ফাইন্ড আউট ওয়ার ইউ ওয়ান্ট টু ডু ইট, ওখানকার মানুষকে তুমি হচ্ছে কাইন্ডলি প্লিজ সুন্দর করে হচ্ছে ট্রাই টু রিচ দেম, ঠিক আছে? And that will be really, really helpful. এবং আবারও বলছি 20 জায়গায় অ্যাপ্রোচ করলে
19 জায়গায় রিজেক্ট করে দিবে, এক জায়গায় তোমাকে ডাকার পর খারাপ ব্যবহার করতে পারে। এই খারাপ ব্যবহারটাকে রিলি ডু নট মানে টেক ইট টু হার্ট। আমি তোমাদেরকে একদম অনেস্টলি বলি আমার সাথে কি হয়েছিল। আমি 2 বছর আগে ওয়ার্ল্ড ব্যাংকে আরেকবার ইন্টারভিউ দিয়েছিলাম, তখন আমাকে একটু ঝাড়িয়ে মারছিল যে তোমার মাস্টার্স নেই, তুমি আবার অ্যাপ্লাই করতে আসছো কেন এখানে, আমরা তো খেয়াল করিনি। তখন আমি আসলে খুব মন খারাপ করছিলাম, বাট পরে আই রিয়েলাইজ যে দে ওয়ার নট রং, বাট আই হ্যাড দ্য opportunity to give a interview there and that actually helped me a lot. So this is what it is. So I'm asking the Tatwara question to ekta abar niye ni. So basically when working as a consultant, would I be working as part of a consultancy or do companies hire consultants? Tatwara, the question to actually, sorry, bujhte parchi na. Can you like turn on the mic and ask me? My question was, would I be working as a consultant for a consultancy firm or, you know, companies hire individual consultants for themselves? আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পেরেছি। বেসিক্যালি হচ্ছে যে দেয়ার আর টু মোডস। কিছু কোম্পানি আছে যারা হচ্ছে ফ্রিল্যান্স কনসালটেন্ট দিয়ে কাজ করায়, কিছু কোম্পানি আছে যারা ব্লেন্ডেড অ্যাপ্রোচ নেয়, ফ্রিল্যান্স কনসালটেন্টও থাকে আর হচ্ছে ইনহাউস কনসালটেন্ট থাকে। আর সরি গাইস ফর ইয়নিং, কারণ আমি সারা রাত স্লাইড বানাতে চলে গেছিলাম, ঘুমানো হয় আমি, রিয়েলি সরি। আচ্ছা, তো তারপর হচ্ছে তো ওখানে হচ্ছে এই ব্লেন্ডেড অ্যাপ্রোচটা নেওয়া হয়। তো এই ব্লেন্ডেড অ্যাপ্রোচের সময় যেটা হয় যে জুনিয়র যারা থাকে দে ওয়ার্ক অ্যাজ দ্য পিপল হু ওয়ার্ক বিহাইন্ড দ্য সিনস, আর ফ্রিল্যান্স কনসালটেন্টরা হচ্ছে ফ্রন্ট এন্ডে থেকে কাজগুলো ডেলিভার করে দেয়। এখন তোমরা বলতে পারো তো ভাই এই জুনিয়র কনসালটেন্ট হিসেবে কাজ করে তাহলে লাভটা কি? অনেস্টলি স্পিকিং আমি ওইটা ভাবনা। যেটা লাভটা হচ্ছে ওয়েন ইউ গেট এক্সপোজার টু ওয়ার্কিং ফর ভ্যারিয়াস প্রজেক্টস, তোমার তো একটা এক্সপিরিয়েন্স ক্রিয়েট হয় এবং এই এক্সপিরিয়েন্সটা তুমি ফিউচারে ফ্রিল্যান্স কনসালটেন্ট হিসেবে অ্যাপ্লাই করতে লাভ হবে। এন্ড ফ্রিল্যান্স কনসালটেন্ট হিসেবে তোমার ডেইলি রেট $300-$400 হয়, ঠিক আছে? এই জিনিসটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। সো এখানে একটা ব্যাপার তখন এসে যায় যে ওয়েন ইউ ওয়ার্ক এভাবে, এখানে একটা লাভ হচ্ছে যে এখানে একটা ভালো এক্সপোজার পাওয়া যায়। এবং আমাদের যে টিমে, আমাদের টিমে হচ্ছে যে যারা কাজ করে ফেরদৌস থেকে শুরু করে সবাই, দে ওয়ার্ক অ্যাজ আ, আমরা ওদেরকে দিয়েছি ব্লেন্ডেড অ্যাপ্রোচ, ওরা ফ্রন্ট এন্ডেও থাকবে ব্যাক এন্ডেও থাকবে, সো দ্যাট আমরা দুই এক্সপোজারটা দিতে পারি। এবং তোমাদের এখানে আমি একটা জিনিস বলবো, ইফ ইউ ওয়ার্ক ইন দ্য কনসালটেন্ট অ্যাজ আ কনসালটেন্ট, এভাবে সবচেয়ে লাভ হচ্ছে কি তোমরা বিভিন্ন সেক্টরের এক্সপোজারটা পাবে। ইভেন ইফ ইউ ডোন্ট টেক কনসালটিং অ্যাজ আন অ্যাজ আ প্রফেশন ইন দ্য ফিউচার, অ্যাট লিস্ট ইউ হ্যাভ অ্যান আইডিয়া অফ হোয়াট ইউ আর ডুইং ইন দ্য ফিউচার, ঠিক আছে? তো বিভিন্ন সেক্টরের ব্যাপারে আইডিয়া থাকবে। আর ফিউচারে হচ্ছে তোমার যখন এক্সপিরিয়েন্স বেশি হয়ে যাবে তখন তুমি ইন্ডিভিজুয়াল কনসালটেন্ট হিসেবে বিভিন্ন ডোনার ব্যাংক প্রজেক্টস অথবা বিভিন্ন কোম্পানির সাথে কাজ করতে পারবে। আচ্ছা, এখানে একটা ব্যাপার তোমাদেরকে একটা বলি, আগে এগেন আমি একটু ইন্টারঅ্যাক্টিভ করতে চাচ্ছি। একটা মিম দেখাচ্ছে না সবাই যে বলে যে কোম্পানিজ ওয়ান্ট টু হায়ার ফ্রেশ গ্রাজুয়েটস উইথ 3 ইয়ার্স এক্সপিরিয়েন্স অর 10 ইয়ার্স এক্সপিরিয়েন্স, আই গেস এটা সবাই দেখেছ, রাইট? যাই এক্সপিরিয়েন্স বিল্ড করো না কেন, প্লিজ এটা কিন্তু ওয়ার্কস অ্যাজ অ্যান এক্সপিরিয়েন্স, এবং তুমি ওটাকে যদি ঠিক মতন সেল করতে পারো তোমার সিভিতে, দ্যাট ইজ হোয়াট ম্যাটার্স। অনেকজনের সিভি আমি দেখেছি 4-5 পেজ, প্রশ্ন করছে একটা কিছুই উত্তর দিতে পারে না, আমিও প্যারা খেয়ে গেছি, ও প্যারা খেয়ে গেছে, সাকিব মাসখানে বসে যায় এওরে ডাকছিস কেন, আমি বললাম ভাই আসলে বোকা হয়ে গেছি। এই জিনিসটা হচ্ছে হয়, আমি এমনও দেখেছি 6 লাইনের সিভি বা 8 মানে হাফ পেজের সিভি ডাকলাম, 3 লাইন শুধু প্রজেক্ট নিয়ে লেখা, আমি ওটা নিয়ে আস করছি এমন সব ডিটেলস দিয়েছে ওই ইন্টারভিউ থেকে, আমি আর সাকিব শিখে বের হয়েছে যে আরে অনেক কিছু শিখলাম তো ওর ইন্টারভিউ নিয়ে। এবং এই মাইন্ডসেটটা সবার থাকা উচিত যে তুমি যদি কোনো ইন্টারভিউ দিতে যাও ওখান থেকে চেষ্টা করবা কিছু শিখে আসার জন্য, ঠিক আছে? সো দ্যাট ইজ ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, আবার আমি কোয়েশ্চনে চলে যাই। আমি আচ্ছা সাইমের একটা কোয়েশ্চন, হাউ ডু রিসার্চ এক্সপিরিয়েন্স হেল্প ইন রিক্রুটমেন্ট ইন ডেভঅপস, দে জেনারেলি ডোন্ট লুক, দে রাদার রিকোয়ার প্রফেশনাল এক্সপিরিয়েন্স। আচ্ছা, এটা না আমার একটু মানে আই উড ট্রাই টু ডিসএগ্রি। এখানে ধরো ওরা যদি নাও চায়, তুমি যদি একটা রিসার্চ করো, একটা রিসার্চ ডাজেন্ট মিন জাস্ট অনলি ডেস্ক ওয়ার্ক, ইট মিন্স গোয়িং টু দ্য ফিল্ড, মিন্স ম্যানেজিং এনুমারেটরস অর মানে ডাটা কালেক্টরস, সো ইট ইজ অলসো অ্যান এক্সপিরিয়েন্স। আর কালকে আই গেস তোমাদেরকে আমি সেশনে একটু বোঝানোর চেষ্টা করব হাউ ইউ পোর্ট্রে ইয়োর এক্সপিরিয়েন্স ইজ হোয়াট রিয়েলি ম্যাটার্স, ঠিক আছে? তুমি কিভাবে করে ওটা একটা পিস অফ পেপারে দিবা
দ্যাট ইজ হোয়াট ইজ ভেরি ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে তুমি যখন একটা রিক্রুটারকে তোমার কাগজ পাঠাবা, ঠিক আছে, হ্যাঁ, ওইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যে হচ্ছে যে হাউ ইউ পোর্ট্রে ইয়োরসেলফ। এবং একটা সিভি আমরা অনেস্টলি স্পিকিং 1.5 মিনিট করে দেখার চান্স পাই, এর বেশি পাই না। আমরা ছোট অর্গানাইজেশন, অনেস্টলি স্পিকিং পিচি অর্গানাইজেশন, ছোট বলা আসলে ঠিক না, লিটারালি ইনফ্যান্ট অর্গানাইজেশন। তাহলে তোমরা চিন্তা করো বড় অর্গানাইজেশনে কি করে, ওখানে মানুষের লবিংও থাকে, অনেক সিভিও পড়ে। তো ওরা তো মানে আমরা যদি 1 মিনিট 1.5 মিনিট দেখি, ওরা তো মানে 20 সেকেন্ড দেখে। তো খুবই ইম্পর্টেন্ট না যে হাউ ইউ উইল পোর্ট্রে ইয়োর সিভি অ্যান্ড এক্সপিরিয়েন্স। এবং হোয়াট ইউ রাইট ইন ইউর সিভি অ্যান্ড কাভার লেটার ইজ অলসো ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, বিইং জেনুইন। এই যে ধরো একটা জায়গায় যদি তোমাকে আমি অনেস্টলি স্পিকিং বলি, হ্যাঁ, যে একটা অ্যাসেসমেন্ট করতে দিলাম, তুমি অ্যাসেসমেন্টটা 60% করতে পারছো, 60% করে তুমি ওটা সাবমিট করে মানে অনেস্টলি অনেস্ট রিজনটা দিলা যে ইউ আর সিক বাট ইউ হ্যাড সাম ফ্যামিলি ইস্যু। দিস ইজ বিইং জেনুইন, অ্যান্ড বিইং জেনুইন ইজ আ ভেরি স্ট্রং straight to have. এবং মানে আমি তোমাকে বলবো না 100% ক্ষেত্রে এটা হবে, 40% ক্ষেত্রে দেখবা যে রিক্রুটার উইল কনসিডার ইউ। খুব কম মানুষ আছে যে যারা হচ্ছে পাশান মনের, যে বলবে আমি একটা কাজ দিছি করে নাই বা আমি খুব ভাব নিলাম, এই জিনিসটা কিন্তু কখনো প্লিজ, এটা খুব কম জায়গা হবে। আবারও বলছি যেখানে ইন লাইফ বি জেনুইন, বিং জেনুইন অলওয়েজ হেল্পস, আর জেনুইন অ্যাবাউট দ্য ফ্যাক্ট দ্যাট ইউ হ্যাভ ল্যাকিংস, ওই ল্যাকিংসটার ব্যাপারে কাজ করা। এই যে ধরো চাকরি না পেয়ে যদি তুমি বলো যে আরে সব খারাপ, সব জায়গায় হচ্ছে করাপশন, কোন জায়গায় কোন জায়গায় আসলে চাকরি দেয় না, সবাই নিজে দেয়, দিস ইজ চিটিং ইয়োরসেলফ টু অনেস্টলি স্পিকিং। এটা আমি নিজে আমি এটা করেছি এক সময় মাঝখানে, ওয়েন আই ডিডন্ট ওয়ার্ক ফর 2-3 মান্থস, হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি এটা ভেবেছিলাম, বাট দেন আই ডিড আ ইন্ট্রোস্পেকশন যে আসলে দিস ইজ নট দ্য কেস, আই এম নট ডুইং সামথিং রাইট অন মাই পার্ট, which is not যেটার কারণে আমার এই প্রবলেমটা হচ্ছে। সো ধরো আমি যদি দেখি যে আমি আসলে ঠিকমতো প্রেজেন্টেশন দিতে পারি না, আই শুড লার্ন দিস, ঠিক আছে, আই শুড রিচ আউট টু পিপল হু ক্যান টিচ মি দিস, ঠিক আছে। তোমাকে আমি জিনিসটা বলি, এই যে মোটিভেশনাল স্পিকার বা ধরো এই যে আমার ধরো 1 ঘন্টা সেশন, এইসব সেশন কখনো বছরে 3-4টার বেশি অ্যাটেন্ড করবা না। তুমি এর থেকে বেশি অ্যাটেন্ড করো, তার মানে বুঝবা যে তুমি আসলে হচ্ছে কথা শুনতেই পছন্দ করো, কাজ আসলে করো না বেশি। এটা আমি নিজের থেকে বুঝছি, বুঝছো, আমি এরকম অনেক সেশন অ্যাটেন্ড করতাম, পরে আমি দেখছি 1-2 মাস পর আসলে আর কোনো গ্রোথ হয় নাই। তো এগুলা থেকে 1-2টা সেশন বা 3-4টা সেশন অ্যাটেন্ড করবা, ওখান থেকে ম্যাক্সিমাম শেখার চেষ্টা করবে, ঠিক আছে। মানে এটা আসলে আমি ডিসকারেজ করতেছি না, এই জিনিসটা আমি বলি, এখানে তোমরা গুগল করলে এটা দেখতে পারবে যে মানুষ তখন মানে হয় কি, তখন মাথার মধ্যে একটা মেন মাইন্ডসেট ঢুকে যায় যে আমাকে সবাই খাওয়াই দিবে, ঠিক আছে। এই জিনিসটা আমারও হয়েছিল একটা সময়, আমি একদম পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, ঠিক আছে, কাউকে ডিমিন করার জন্য বলছি না, এবং আই গেস এটা অনেকের ক্ষেত্রে ট্রুও না, বাট তাও আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি যে বিং জেনুইন ইজ ভেরি ইম্পর্টেন্ট উইথ ইয়োর সেলফ, ইয়োর স্কিলস, অ্যান্ড অলসো উইথ পিপল, ঠিক আছে। বিনা কারণে মিথ্যা টিথ্যা কথা বলার আসলে দরকার নেই, ঠিক আছে। এবং ইফ ইউ আর জেনুইন, দের ইজ আ চান্স ইউ বি ইন আ ভেরি গুড প্লেস, ঠিক আছে। এখন আমাদের একটা কথা আছে, আমরা বাংলাদেশে বলি যে বাংলাদেশে চুরির উপর কোনো বিদ্যা নেই, এটা হচ্ছে বুলশিট কথা। এটা দিয়ে বাংলাদেশে একটা পর্যায় পর্যন্ত তুমি যেতে পারবা, বাট ইফ ইউ ওয়ান্ট টু হ্যাভ আ গ্লোবাল ক্যারিয়ার, ইফ ইউ ওয়ান্ট টু গো বিয়ন্ড, আই থিঙ্ক সাকিব এটা তোমাদেরকে বলেছে, দ্যাট হ্যাভিং আ জেনুইন স্টোরি ইজ ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো আচ্ছা, আমি আবার কয়েকটা কোয়েশ্চেন করি। আচ্ছা, তানজিমা কোয়েশ্চেন করেছে হাউ টু ডেভেলপ দ্য কনসাল্টিং মাইন্ডসেট, এটা নিয়ে আমি লাস্টে আবার ডিসকাস করবো। ফ্রি ইন্টার্নশিপ করলে কি জবে ইন্টারের ক্ষেত্রে ভ্যালু কি কম হবে? না না না, কেউ কখনো ইন্টার্নশিপে জিজ্ঞাসা করে না যে তোমার আসলে বেতন কত ছিল। ইন্টার্নশিপের ক্ষেত্রে আসলে এক্সপিরিয়েন্স অ্যান্ড হোয়াট ইউ লার্ন ম্যাটার্স। তানজিমার আরেকটা কোয়েশ্চেন হচ্ছে MBS নিয়ে, এটা নিয়েও আমি আসলে একটু পর আবার ডিসকাস করবো। তানজিমার দুইটা কোয়েশ্চেনই আসলে খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, মাইশা মুশায়াত লিখেছে, ঢাকা আসার পর আমার সোশ্যাল লাইফ রোকান রোকান, আচ্ছা আচ্ছা ব্যাপার, আচ্ছা এখানে আসলে একটু জাস্ট 10 সেকেন্ডস বলি, রোকন আর সাদমান আমার খুব ক্লোজ দুইজন ছিল, এবং দে আর স্টিল, আই এম স্টিল ইন কন্টাক্ট উইথ দেম। রোকন আই থিঙ্ক ইজ, আমি বলবো রোকন মানে মেন্টরস এর হিস্ট্রিতে বেস্ট ম্যাথ টিচার আমার মনে হয়, আমার পার্সোনালি মনে হয় রোক, অ্যান্ড আই এম ভেরি প্রাউড টু সে আই রিক্রুটেড রোকন, এটা আমি সবাইকে বলি, এরকম। এবং আই এম মোর প্রাউড টু সে বিকজ ও হচ্ছে অ্যাকচুয়ালি হি ডিফাইড অল ডটস, কারণ ওই ইন্টারভিউ বোর্ডে সাম পিপল ডিড নট ওয়ান্ট টু টেক হিম, বাট আই এম বোথ এই ছেলেটাই সবচেয়ে ভালো করবে। এবং এখানে অ্যাকচুয়ালি আমি রোকনের একটা কথা তোমাকে আমি বলি, রোকনের জিনিসটা কেন আমি রোকনকে আসলে রিক্রুট করেছিলাম, রোকন যখন ইন্টারভিউ দিয়েছিল, হ্যাঁ, রোকন
ওর ইন্টারভিউতে হি শোড দ্য বেস্ট অ্যাটিটিউড আউট অফ অল ইন্টারভিউস, যে হি শোড দ্য অ্যাটিটিউড দ্যাট ও যখন স্টুডেন্টদেরকে পড়াবে ওর ওর এফোর্টটা হবে সবচেয়ে বেশি। এবং এটা আমি আর সাকিবও বোর্ডে ছিল এবং আমাদের আরেকটা ফ্রেন্ড ছিল, ওরা রেকগনাইজ করেছিল। আই ওয়াজ নিউট্রাল অনেক ক্ষেত্রে, কারণ আমি হচ্ছে যে একটু ডিপ্লোম্যাটিক হওয়া লাগতো, বাট আমার মনে মনে আমি ওকে নিবো ঠিক করে রেখেছিলাম। সাকিব আর আমার একটা ফ্রেন্ড বসে যে কাউকে যদি নেই বা না নেই, ও যদি মার্কস কমও পায় আমরা রোকনকেই নিব, কারণ হচ্ছে হি হ্যাড দ্য রাইট অ্যাটিটিউড, হি ওয়াজ ভেরি জেনুইন। এবং আমার ওর ইন্টারভিউটা এখনো মনে আছে, ও একটা ম্যাথ তিন ভাবে আমাদেরকে সলভ করে দেখানোর চেষ্টা করছিল। ইটস ফ্যান্টাস্টিক, লাইক এইভাবে কে চিন্তা করে, এটা আমার এখনো মনে আছে। ও আর সাজিদ খন্দকার, ফ্যান্টাস্টিক একটা ইন্টারভিউ ছিল। তো এই জিনিসটাই আমি তোমাদেরকে বললাম, এই যে আমি মাইশার এই কমেন্টটা এই জন্যই পড়লাম। তারপর সাদমান কিন্তু এখন কক্সবাজারে চাকরি করে এবং খুব ইম্প্যাক্টফুল কাজ করতেছে। এবং সাদমানের কাজ যখন আমি দূর থেকে দেখি, রিয়েলি প্রাউড অফ হিম, ইটস ফ্যান্টাস্টিক পার্সন। ও চিটং মেন্টরস এর ক্লাস নিত কষ্ট করে উইকেন্ডে গিয়ে, তো হোয়াট সাচ এফোর্ট গিভেন বাই হিম। মানে আমার এখনো, মানে আমি একটা জিনিস বলবো, দ্য পিপল দ্যাট আই ওয়ার্ক উইথ ইন দ্য লাস্ট 5 years, আই এম ভেরি লাকি। বিকজ আমি তোমাদেরকে যে জেনুইন হওয়ার কথাটা কেন বলি, কারণ আমি যাদের সাথে কাজ করেছি দে আর জেনুইনলি নাইস এন্ড অ্যামেজিং পিপল। এবং সবাই যে বলে জায়গায় অনেক পলিটিক্স এই সমস্যা, আমি কখনো এটা ফেস করি নাই এবং এক দুই জায়গায় করেছি এবং অন্য জায়গায় দেখেছি যে ইফ ইউ আর ট্রু টু ইয়োরসেলফ অ্যান্ড ইফ ইউ ট্রু টু ইয়োর ওয়ার্ক, দিস প্রবলেমস ক্যান বি অ্যাবেটেড ভেরি ভেরি ইজিলি। আচ্ছা, আবার কোয়েশ্চেনটা যদি দেখি, এবার যদি আপনি আমাদের একটা কোয়েশ্চেন দেখি, সাকিবের একটা কোয়েশ্চেন। এই সাকিবের কোয়েশ্চেনটা হচ্ছে খুবই ভালো কোয়েশ্চেন। এটা আমি বলছি যে উই অফেন হিয়ার দ্যাট রিক্রুটমেন্টস ইন ডেভেলপমেন্ট হ্যাজ বায়াস, লাইক দ্য রিক্রুট দেয়ার নোন ফেসেস ইন মোস্ট অফ দ্য কেসেস, হাউ মাচ ট্রুথ ইজ দেয়ার অ্যাবাউট দিস। দেখো এই কোয়েশ্চেনটা অনেস্টলি স্পিকিং, আমার নিজে আমি এই জিনিসটা নিজেকে বলতাম, আর আমি নিজেকে বলতাম যে হ্যাঁ এটা দিয়ে আমি নিজেকে জাস্টিফাই করতাম নিজে চান্স না পাওয়াকে, ঠিক আছে। এবং অনেস্টলি স্পিকিং এটা খুব খারাপ একটা জিনিস প্রভাব। হ্যাঁ, এইখানে একটা বায়াসের ব্যাপার আমি তোমাদেরকে একটা জিনিস বলতে চাই। বায়াসের ব্যাপারটা কি, দেখো ডেভেলপমেন্ট অর্গানাইজেশন কি ফান্ড বেস না গাইজ, এটা আগে তোমরা জানো। ডেভেলপমেন্ট অর্গানাইজেশন কিন্তু অন্যদের ফান্ডের উপর আসে, আর ফান্ড যখন লিমিটেড দেয়ার ইজ আ ভেরি লিমিটেড স্কোপ টু হায়ার অ্যান এইচআর। তো এইচআর যখন না থাকে, তোমার একটা পোস্টের অ্যাপ্লিকেশন দিলে তো হাজার হাজার সিভি আসবে, হাজার হাজার সিভি কি, যে একটা মানুষ ফুল টাইম জব করে যেখানে প্রপার এইচআর নাই, তারা কিভাবে করে রিক্রুট করবে? তারা কিন্তু মামা চাচা থেকে রিক্রুট করে না, তারা রিক্রুট করে যারা তারা জানে যে আসলেই ভালো করে কাজটা পারে, ঠিক আছে। কেন এটা করে আমি তোমাদেরকে বলি গাইস, রিজনটা সিম্পল। মামা চাচা থেকে না করার রিজনটা হচ্ছে, যদি একটা ইনকম্পিটেন্ট মানুষকে নিয়ে আসে, ওই ইনকম্পিটেন্ট মানুষটা তাদেরকেই প্যারা দিবে। কিন্তু তারা যদি একটা নন ফেস কেনে যারা জানে যে তারা ভালো কাজটা পারে, হ্যাঁ তাকে কেন নিবে না, ঠিক আছে। এটা তো আমি করবো অনেস্ট স্পিকিং। আমাকে যদি সাপোজ মেহরিন আমাকে আজকে যদি নক করে বলে ভাই আমি তো একটা জুনিয়রকে চিনি খুব ভালো কাজ করে, ওকে কি আপনি নিবেন, আমি অবশ্যই তারা আমাকে একটু সিভি পাঠাতে বলে আমি একটা একটা ইন্টারভিউ নেই। কারণ আমার কাছে একজন যাকে আমি ট্রাস্ট করি, ওই পার্সন আমাকে বললো যে দ্যাট পার্সন ইজ ভেরি গুড, সো আই উইল অলওয়েজ ট্রাস্ট দ্যাট পার্সনস জাজমেন্ট। This happens in the development sector and also in the corporate sector. Ekhane Sakib er second part of the question is very important, how to circumvent such biases. Ekhane shurute jeta bolchi guys, very important to broaden your network, thik ache. Tumi jader jader ke bibhinno organization e chino taderke knock diye ask about their work, what they do, ask about their advice on how you can develop yourself, thik ache. Ebong khubi important jinish ja tomake advice dibe, try to follow that and follow up with them, thik ache. They might reply to you tumi message dewar ek mash por 15 din por, guys please eta kokhono please eta ye hoy na ki bole offended hoy na, karon ami onek erokom reach out koreche tara amake amar whatsapp message 4-5 din por reply diyechilo ebong ami actually mind kore nai karon ami jani tara onek busy, thik ache. Ebong ami amar personal ekta experience boli, amake ejene recruit korechilo, মানে আমার একজন সিনিয়র, বিকজ হি নিউ মি ফ্রম মেন্টরস, আমাকে ওয়ার্ল্ড ব্যাংকে আমার সিভি ফরওয়ার্ড করেছিল আমার একটা সিনিয়র, বিকজ হি নিউ মি ফ্রম মাই ওয়ার্ক অ্যাট ইজেন, অ্যান্ড অলসো আমি ওনাকে অনেকবার রিচ আউট করে ওনার ওয়ার্ল্ড ব্যাংকের কাজের ব্যাপারে অনেকবার আস করেছি।
There have been some technical issues. We can wait a few minutes. আমার ইন্টারনেট চলে গেছিল। ক্যান এনিওয়ান টেল মি ওয়ার আই ওয়াজ, মানে কোথায় আমি লস্ট হয়ে গেছিলাম? কারণ আমি একটানা বলেই যাচ্ছিলাম এন্ড আই ফরগট ওয়ার আই গট লস্ট। এনিওয়ান? ওকে, এখনো আমি আবার লস্ট। হ্যালো, তাজওয়ার আমাকে বলতে পারবে আমি কোথায় পর্যন্ত বলেছিলাম? Hi, Rick. You were talking about the recruitment and stuff. আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, থ্যাংক ইউ থ্যাংক ইউ নাজিবুল। আচ্ছা, আমি তোমাকে বলি, তো যেটা বেসিক্যালি হচ্ছে যে ওয়েন আই স্টার্টেড, তো আমি হচ্ছে এমন ভাবে হচ্ছে আমি আই স্টার্টেড দ্য ওয়ার্ক, আমি হচ্ছে আমি একটা সিনিয়রকে বলে রাখছিলাম আই ওয়াজ ইন্টারেস্টেড টু ওয়ার্ক ফর দ্য ওয়ার্ল্ড ব্যাংক এন্ড আমার কাজ কি কি। হি রিচড আউট টু মি 1.5 ইয়ার্স লেটার। এবং এসব ক্ষেত্রে আমি তোমাদেরকে একটা জিনিস অনেস্টলি বলি, এই যখন হচ্ছে ওয়েন ইউ গেট ইন টু দ্য ইন্টারভিউ বোর্ড, দের ইজ নো মার্সি, অনেস্টলি স্পিকিং, নো মার্সি। তোমাকে এত বাজে ভাবে গ্রিল করবে, কারণ হচ্ছে আমি যেটা বলেছিলাম যে তুমি তোমাকে নিবে ওরা তোমার ওদের প্যারা কমানোর জন্য, তোমাকে নিয়ে যদি ওরা ওরা প্যারা বাড়ায়, এটা তো দ্যাট ইজ লাইক স্টুপিডের কাজ, এই কাজটা কেউ করবে না এবং এটা কোনো জায়গায় হয় না। হ্যাঁ, হয়তো বা এটা 100% ক্ষেত্রে জায়গায় ট্রু না, বাট এটা 80% জায়গার ক্ষেত্রেই হচ্ছে ট্রু। তো এইটাই হচ্ছে আমার এক্সপিরিয়েন্স অফ ওয়ার্কিং। তো সরি গাইজ, আমার কোয়েশ্চেন গুলো হারিয়ে গেছে, তো আর তোমাদের কোয়েশ্চেন গুলো একটু তোমরা যদি আবার একটু শেয়ার করতে তাহলে একটু ভালো হতো। তো আমি আবার একটু স্লাইডে ফেরত যাই। আর আমি কি বেশি সময় নিয়ে নিচ্ছি? আমি কি শুড আই গো ফাস্টার? না ভাই, ইটস ফাইন, ভালো পেস। ঠিক আছে, অলরাইট, থ্যাংক ইউ। সো আবার আমি যাই। আচ্ছা, এখন আবার ফেরত আসি। আর কোন কোন কোম্পানিতে তোমরা কাজ করতে পারো? বা ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে ম্যাকিনজি, বেইন, বিসিজি, ডেলয়েট, কেপিএমজি, এগুলোই চাকরি করতে পারো। এগুলোর ব্যাপারে তুমি যদি গুগল করো মাথা নষ্ট হয়ে যাবে, অনেস্টলি স্পিকিং। এ তখন মনে হবে এগুলো ছাড়া আসলে কোথাও কাজ করা উচিত না। এবং সিমের যে একটা আমাদের ফিলসফি হচ্ছে আমরা মানুষজনকে যেন ফিউচারে এইসব কোম্পানিতে কাজ করতে পারে, এটাই হচ্ছে আমরা ডেভেলপ করতে চাই। অর আমরা এমন ভাবে গ্রো করতে চাই যে মানুষের আর এখানে কাজ করতে হবে না, তখন সিমি ওইসব অপরচুনিটিস দিবে যারা যেগুলো হচ্ছে এইসব কোম্পানি গুলা দিবে। দ্যাট ইজ আ ভেরি স্ট্রং ভিশন টু হ্যাভ, বাট উই বিলিভ আমরা যাদের সাথে কাজ করি, যারা আমাদের সাথে কাজ করে, যারা এক্সেপশনালি ট্যালেন্টেড পিপল, এবং এটা আমি সবাইকেই সবসময় বলি, যারা আমাদের সাথে কাজ করে দে আর মোর ট্যালেন্টেড দেন আস। আমরা এমন সব মানুষকে আমরা রিক্রুট করার চেষ্টা করি যারা আমাদের থেকে বেশি ট্যালেন্টেড। জাস্ট হচ্ছে আমার আর সাকিবের রোল হচ্ছে আমরা ওদেরকে গাইড করি। হ্যাঁ, আর ফিউচারে যদি মনে হবে যে আমরা ওদেরকে আর গাইড করতে পারবো না, আমরা দরকার হলে আরো বেটার মানুষ আনবো যারা ওদেরকে গাইড করতে পারে। এবং এই কালচারটা আমরা বিল্ড করতে চাই যে নোবডি ইজ একজন আরেকজনের প্রতিপক্ষ না, আমরা সবাই উই আর অল ইন ফর দ্য কমন কজ। আমার যে একটা ইন্টারভিউ হয়েছিল ওয়ার্ল্ড ব্যাংকে, আমাকে বলেছিল যে হোয়াট ডু ইউ এক্সপেক্ট ফ্রম আস, মানে ওদের থেকে আমি কি এক্সপেক্ট করি। আমার আনসার ছিল আমি এমন একটা কাজ করতে চাই যেটা আমরা একসাথে একটা অ্যাচিভমেন্ট করব, নট যে আমি এটা করব আপনি এটা করছেন। এটা বলার পর বলছে যে আসলে তোমাকে এই জন্যই আমরা রিক্রুট করেছি, কারণ নর্মালি আমাকে দেখে বাকি 11 জন ক্যান্ডিডেট বলছিল ওরা অনেক কিছু করে ফাটায় ফেলবে, ওরা ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট হবে, এগুলো বলছে। শুনে আমার খুব ভালো লাগছিল যে একটু এমনি শেয়ার করলাম তোমাদের সাথে। আচ্ছা, পরেরটা যদি চাই, তো পরের পার্টটা হচ্ছে আমরা যদি ডেভেলপমেন্ট সেক্টরের কথা বলি, ডেভেলপমেন্ট সেক্টর এখন কি ইনভলভমেন্ট হচ্ছে এসডিজি গোলস গুলো নিয়ে? তুমি যদি বিডি জবস এর বিভিন্ন বিভিন্ন অ্যাডভার্টস দেখো, ওখানে দেখবে যে বেশিরভাগ প্রজেক্টস এই এসডিজি গোলস গুলোর সাথে রিলেটেড। এবং তোমাদেরকে একটা ভালো আইডিয়া দেই,
তোমরা যদি ফিউচারে ফিউচারে বাইরে পড়তে যেতে চাও, এসডিজি রিলেটেড কাজ করলে তোমাদের তোমাদের এক্সপিরিয়েন্সটা খুব ভালো হবে, এবং এক্সপিরিয়েন্সটা যদি তোমরা ট্যাঞ্জিবল ভাবে দেখাতে পারো, ইম্প্যাক্টফুল, তা তোমাদের বাইরে যাওয়ার স্কোপটা অনেক বাড়বে। হ্যাঁ, এবং দিন শেষে পিপল হু কন্ট্রিবিউট টু দ্য সোসাইটি আর আই ফিল দ্যাট দে হ্যাভ আ বেটার মাইন্ডসেট অ্যান্ড দে ক্যান কন্ট্রিবিউট মোর টু দ্য ভ্যারিয়াস কজেস। সো আমি এখন আপাতত কাজ করতেছি নাম্বার 4, নাম্বার 5, আর হচ্ছে কোনটা নিয়ে কাজ করি জানি, ও হ্যাঁ, আর নাম্বার 9 নিয়ে কাজ, নাম্বার 8 আর 9 নিয়ে কাজ করছি। সো তোমরা যদি আস্তে আস্তে নিজেদেরকে ডেভেলপ করো, তখন দেখবা যে এগুলো কাজ করার স্কোপ থাকবে। একনিশ ভাই, তোমাদেরকে সবাইকে আসলে বলি, এটা এভাবে বলা ঠিক না, বাট কোনো জায়গায় জয়েন করার আগে তাদের ব্যাপারে বিভিন্ন জায়গার বিভিন্ন জায়গায় খোঁজ করে নিও, ঠিক আছে? মানে অনেস্টলি স্পিকিং, এটা না করলে ধরা খাওয়ার একটা চান্স আছে। এই যে ধরো আমাদের এখানে যারা রিক্রুটমেন্ট আমরা করি, আমি সরি বেশি আমাদের পার্সোনাল এক্সপিরিয়েন্স বলছি, নাহলে আসলে আমি রিলেট করে বলতে পারবো না, তাও বলি যে ধরো অনেকে এনথুজিয়াস্টিক হয় আমাদের এখানে জয়েন করতে চায়, আমি তাও ওদেরকে বলি ভাই তোমার যদি তাও জয়েন করতে ইচ্ছা করে 48 hours নাও, আস্ক অ্যারাউন্ড, এবং স্পেশালি আস্ক অ্যারাউন্ড দ্য ব্যাড থিংস অ্যাবাউট আস, আমাদের কি পেমেন্ট খারাপ নাকি না, আমার সাকিবের ব্যবহার খারাপ নাকি না, বা আমরা কি আজের প্রেশার দেই নাকি না, এগুলোর ব্যাপারে ফ্রি অ্যান্ড ফ্র্যাঙ্ক ভাবে সবার সাথে কথা বলো। যা যারা শুনেছি, ইভেন ইফ ইট ইজ আ রুমার, প্লিজ লিসেন টু ইট অ্যান্ড টেল আস এটা কি আসলে সত্যি নাকি না, ঠিক আছে? এটা তোমরা যেই জায়গায় তোমরা কাজ করো না কেন, প্লিজ যেখানেই জয়েন করো না কেন, টাইম ইজ ভেরি ভ্যালুয়েবল, ঠিক আছে? তোমরা হয়তো বা ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার, বা থার্ড ইয়ার, ফোর্থ ইয়ার স্টুডেন্ট, বাট প্লিজ রিমেম্বার তোমাদের টাইমের একটা অনেক ভ্যালু আছে, এবং ওই ভ্যালুটা নিজেদেরকেও তোমাদের বুঝতে হবে, ঠিক আছে? তো যেখানেই জয়েন করবা না কেন, ভালো করে একটু কি বলে জেনে বুঝে নিও, ঠিক আছে? কারণ মানে এমন না যে দে আর ডুইং ইউ আ ফেভার, বা সে আই এম ডুইং এনিওয়ান আ ফেভার বাই গিভিং দেম আ ইন্টার্নশিপ ইন মাই প্লেস, অর সামওয়ান ইজ ডুইং দ্যাট, ইট ইজ টোটালি আ ব্যালেন্সড রিলেশনশিপ, ঠিক আছে? ইউ আর গিভিং ইউর টাইম অ্যান্ড এফোর্ট, আই এম গিভিং মাই গাইডেন্স, ঠিক আছে? এইভাবে করে জিনিসটা বলতে হবে। কেউ যদি কখনো তোমাকে বলে যে আমার এখানে কাজ করে তোমাকে আমি উঠায় ফেলবো, আই এম ডুইং ইউ আ ফেভার, আই মাই পার্সোনাল এক্সপিরিয়েন্স সেজ ডোন্ট গো দেয়ার, কারণ টার্নস আউট মোস্ট অফ দ্য টাইম ইট উইল টার্ন আউট টু বি আ ভেরি ব্যাড এক্সপিরিয়েন্স, ঠিক আছে? আচ্ছা, নাও লেট মি গো টু দ্য নেক্সট স্লাইড। আচ্ছা, এই যে তোমাদেরকে এতক্ষণ অর্ণবের কোয়েশ্চেনটার এক্সটেনশন এখানেই আছে, যে বাংলাদেশে কনসাল্টিং ইন্ডাস্ট্রিটা খুবই ছোট, ওয়ার্ল্ড ওয়াইড ইট ইজ আ $250 billion ইন্ডাস্ট্রি। $250 billion এর আমি জাস্ট একটা মানে এক্সাম্পল দেই, $1 billion মিন্স 8,000 crore টাকা, ইফ ইউ মাল্টিপ্লাই ইট বাই 250, আই ডোন্ট ইভেন নো হোয়ার ইউ টোটাল টাকাটা কত, আমি ম্যাথ টিচার ছিলাম, আমিও হিসাব করতে পারতেছি না, ট্রিলিয়নে চলে যায় নাকি আর কই চলে যায়, ঠিক আছে? তো এই জিনিসটা হচ্ছে আমি তোমাদেরকে বললাম। তো এইখানে দেখো, এখানে কয়েকটা ব্যাপার আছে, টেকনোলজি, এইচআর, ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারি, অপারেশন, স্ট্র্যাটেজি, এইগুলার ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো তোমরা বিভিন্ন বিজনেস কেস পড়ো, বিভিন্ন বই পড়ো, বিভিন্ন বই পড়লে এগুলার ব্যাপারে আইডিয়া করতে পারবে, এবং বাংলাদেশের প্র্যাকটিস তুমি কিভাবে করতে পারো, বাংলাদেশের প্র্যাকটিস তোমরা এভাবে করতে পারো, ইফ ইউ রিচ আউট টু সিনিয়র্স হু ওয়ার্ক ইন দিস ইন্ডাস্ট্রিজ অ্যান্ড ট্রাই টু লার্ন অ্যাবাউট দিস ইন্ডাস্ট্রিজ, তাহলে কিন্তু তুমি অনেক কিছু বুঝতে পারবে। বাইরের দেশে ইন্টার্নশিপের একটা স্কোপ থাকে খুব ভালো, বাংলাদেশে এটা আনফর্চুনেটলি একটু কম, এবং বাংলাদেশের ধান্দাবাজিটা একটু বেশি। আই এম রিয়েলি সরি ফর দা ক্র্যাস ওয়ার্ডস, কারণ নাহলে আমি আসলে মানে একদম অনেস্টলি বলতে পারবো না, ঠিক আছে? এখানে আমি পার্সোনালি আমি একটা ওয়ে বের করেছি অন হাউ পিপল ক্যান গেট থ্রু দিস সিনারি, এটা অ্যাকচুয়ালি শুধু আমি না, এটা সাকিবের কন্ট্রিবিউশনই আসলে এটা এই আইডিয়াতে 80%। আমরা একটা আইডিয়া বের করেছি টু যেটা আমাদের কাছে যারা ইয়ে করে অ্যাডভাইস চায়, এটা হচ্ছে যে ধরো তুমি টেকনোলজি ইন্ডাস্ট্রি নিয়ে কনসাল্টিং নিয়ে শিখতে চাও, তুমি করবা কি টেকনোলজি রিলেটেড একটা পেপার ডেভেলপ করার চেষ্টা করো, ইন্ডাস্ট্রি এক্সপার্টদের হেল্প লাগবে। তো তুমি তখন ইন্ডাস্ট্রি এক্সপার্টদেরকে তুমি যখন রিচ আউট করে বলবা যে ভাইয়া আমি একটা পেপার করছি, বা আপু আমি একটা পেপার করছি, আপনার যদি ভ্যালুয়েবল অ্যাডভাইস আমাকে দেন, তাহলে তো আমি এখানে একটা মানে আপনাদের সাথে একটা পেপার আমি ডেভেলপ করতে পারবো। এখানে দেখো দুইটা লাভ আছে, ফার্স্ট লাভ হচ্ছে যারা এটা তোমার কাছে শুনবে তারা মনে করবে এই ছেলে বা মেয়েটা তো খুবই স্মার্ট, ও তো একটু ডিফারেন্ট কিছু করছে, ওকে আমি হেল্প করি। এখানে আমারও লাভ আছে, আমি তার সাথে একটা পেপার করছি। তোমার লাভটা কি, তুমি ফার্স্ট অফ অল তুমি সিনিয়র বা মিড লেভেল ইন্ডাস্ট্রি এক্সপার্টদের সাথে তোমার একটা নেটওয়ার্কিং হলো,
তারপর তুমি ইন্ডাস্ট্রির ব্যাপারেও জানতে পারলে, তুমি এটা যখন করলে তোমার তো ডাবল লাভ হলো, তোমার ট্রিপল লাভ হলো। ফার্স্ট ইউ ইউ হ্যাভ আ পাবলিশড পেপার which you can sell in interviews, টু ইউ হ্যাভ ইউ নো অ্যাবাউট দ্য ইন্ডাস্ট্রি নাও, থ্রি ইউ হ্যাভ ডান আ ভেরি ইম্পর্টেন্ট নেটওয়ার্কিং। নেটওয়ার্কিং তো এই জন্য সবাই বলে ইট হ্যাজ টু বি এফেক্টিভ, যে র্যান্ডমলি ধর আমি বলি অনেক সময় এটা আমিও করেছি এবং আই এম রিয়েলি মানে মানে খুবই এম্বারেসিং ব্যাপারটা, আমি র্যান্ডম মানুষকে নক দাও না ভাইয়া কেমন আছেন ভালো আছেন কি করেন এইসব জিনিসপত্র আস করতে, ইট ইজ সো এম্বারেসিং। এটা করাটা উচিত না কেন, কারণ তারা বিরক্ত হয়। হ্যাঁ বিরক্ত হয় কেন, কারণ এর থেকে বেটার হচ্ছে তুমি যদি একটা মেসেজের মধ্যে সবাইকে তোমার এজেন্ডাটা বলে দাও তাহলে তারাও খুশি হবে, তারাও তোমাকে সুন্দরভাবে টাইম দিতে পারবে। ঠিক আছে, এই জিনিসটা হচ্ছে মানে এটা এমন ভাবে বিরক্ত মানুষ হয় না নট বিং যে তারা অ্যারোগেন্ট দেখে, অনেস্টলি পিপল ইন জেনারেল আর ভেরি ভেরি বিজি। লাইক তুমি জাস্ট চিন্তা করো, তুমি ধরো ইফ ইউ ওয়ান্ট টু রিচ টু আ একটা কোম্পানির সিইও কে, তাকে যদি গিয়ে তুমি এই জিনিসটা নক করো সে তোমাকে লুথা মনে করবে যে তুমি তো বিজনেস কমিউনিকেশনই জানো না। এবং অনেস্টলি স্পিকিং আমরা নেটওয়ার্কিং করার আগে উই শুড হ্যাভ আ বেসিক আন্ডারস্ট্যান্ডিং অফ বিজনেস কমিউনিকেশন, এবং এটা তোমরা গুগল করলে অনেক সুন্দরভাবে জানতে পারবে। ঠিক আছে, এবং আমি পার্সোনালি বলবো যে ইউ গাইজ শুড লাইক রিচ আউট টু দ্যাট। সো আচ্ছা আমি ভালো একটু স্ক্রিন থেকে আউট হয়েছিলাম, কারণ রিজাল্টটা হচ্ছে আমি ভাবছি আবার কি আমি বের হয়ে গেলাম নাকি। ও ভেরি ইম্পর্টেন্ট, এই যে দেখো সাকিব তোমাদেরকে কিন্তু জোস একটা ফাইল দিয়েছে, তোমরা সবাই একটু এই জিনিসটা একটু ভালো করে দেখো, এটা ফ্যান্টাস্টিক জিনিস। ঠিক আছে, আচ্ছা সাকিবের আর একটা কোয়েশ্চেন হচ্ছে হাউ ইজ দ্য কনসাল্টিং ফার্মস ইন বাংলাদেশ ডুইং, ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, কারণ তোমরা বলতে পারো যে ভাই এত কিছু শিখলাম দেখলাম কত চাকরি পেলাম না। এটার ব্যাপারে আমি জিনিসটা বলবো যে EY, PwC, Deloitte আর কিছু আপকামিং খুব ভালো ভালো কনসাল্টিং ফার্মস আসছে, লাইক হচ্ছে লাইট ক্যাসেল পার্টনার্স। ঠিক আছে, ফ্যান্টাস্টিক পিপল, ফ্যান্টাস্টিক ওয়ার্ক এনভায়রনমেন্ট। তো ওখানে হচ্ছে আর হোপফুলি তোমরা দুই তিন বছর পর আমাদের কথাও বলবা, আমরা এখনো আসলে অনেস্ট স্পিকিং ওই লেভেলে যাই নাই। হ্যাঁ আমরা চেষ্টা করবো ওই লেভেলে যাওয়ার, যদি মনে হয় যে আমরা ভালো তোমরা আমাদের ব্যাপারেও বলো। ঠিক আছে, তো এইটা তো, এবং ইনশাল্লাহ বাংলাদেশে একটা খুব বড় একটা ইন্ডাস্ট্রি ডেভেলপ হবে, আর ফিউচারে তোমরা এইখানে শিখতে পারলে লাভ কি, আমি তোমাদেরকে বলেছি ইন্ডাস্ট্রি নলেজ থাকলে তুমি ওই ইন্ডাস্ট্রিতে যদি ফিউচারে এমটি বা এই টাইপের পজিশনে অ্যাপ্লাই করো সবাইকে বাদ দেওয়া তোমাকে নেবে, তো কারণ তোমার ইন্টারভিউ উইল স্ট্যান্ড ইউ আর, তুমি যেসব টেকনোলজি টার্মিনোলজি টেকনিক্যাল টার্মস ইউজ করবা পিপল উইল জাস্ট বি মানে একটা কথা বলে না স্পেল বাউন্ড হয়ে যায় ওই রকম অবস্থা হবে। ঠিক আছে গাইস, দ্যাটস হোয়াট উই ওয়ান্ট টু পোর্ট্রে। আচ্ছা তারপর আমি যদি পরের স্লাইডে যাই, আচ্ছা এবার আমি অনেস্টলি বলি যে আমাদের কাজ, আমরা আমাদের কনসাল্টিং এর একটা বিষয় কি, আমার মতে ওয়ান অফ দ্য বেস্ট কনসালটেন্টস দ্যাট হ্যাভ নোন ইন বাংলাদেশ হচ্ছে আমার আগের বস সানজির ভাই আর হচ্ছে সাকিব। এখন সাকিবের কথাটা বলার পর সাকিব এখন আমার উপর একটু রাগ করতে পারে, কারণ সাকিবের একটু কিছু বাজে এক্সপিরিয়েন্স আছে আমার সাথে। বাজে এক্সপিরিয়েন্সটা তোমরা বললে একটু হাসতে পারো, জিনিসটা হচ্ছে যে আমি একজনের সাথে কথা বলে একটা প্রজেক্ট আনছি, যে প্রজেক্টের যেই ইন্ডাস্ট্রির ব্যাপারে আমার তো আইডিয়া নাই, সাকিবেরও খুব কম আইডিয়া, কিন্তু আমি ক্লায়েন্টকে বলে আসছি ভাই আমার একটা ফ্রেন্ড আছে সাকিব, ও সব পারে, ও এগুলো পারবে, আপনার কাজ একদম খুব সুন্দর ভাবে ডেভেলপ করে দিবে। এবং আমি এটাও প্রমিস করে আসছি যে সাকিব হচ্ছে মানে খুব তাড়াতাড়ি কাজটা ডেলিভার করে। তো সাকিবকে আমি যখন এটা বললাম সাকিব বলে কি ভাই ঘুম টুম সব নষ্ট করবি নাকি। পরে এখন এখানে একটা কনসালটেন্টের একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর আসে, কনসালটেন্টের একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে নট সেইং নো টু চ্যালেঞ্জিং থিংস। হ্যাঁ মানে একদম না পারলে তো না বলতে হবে, নাহলে তো মেস আপ হবে। তো আমরা তখন যখন এটা দেখলাম যে এই কাজটা আসলে আমরা একটু উইক, তখন আমরা যেটা করলাম কি উই রিচড আউট টু পিপল, উই ডিড আওয়ার রিসার্চ, এবং রিসার্চটা খুবই ইম্পর্টেন্ট। এবং সাকিব আর যে টিমকেও লিড করেছিল এত সুন্দর রিসার্চ করেছে এবং এত সুন্দর ক্লায়েন্টকে আমরা ডেলিভার করেছি, ক্লায়েন্ট যখন মানে পরে আমাদের ফাইনাল ওয়েবিনারে দেখলো যে তিনটা পিচ্ছি পিচ্ছি ছেলে, দুইজনের বয়স 22, একজনের বয়স 26, কথা বলতেছে, কারণ তাকে তো ওরা জানে না যে আমাদের বয়স কম, তো ওরা অ্যাকচুয়ালি অবাক হয়ে গেছে যে আমরা কাজটা কিভাবে করেছি। সো দিস ইজ হোয়াট ওয়েন ইউ ওয়ার্ক ইন দ্য কনসাল্টিং ইন্ডাস্ট্রি ব্রিংস ইউ। ঠিক আছে, এবং আমরা যে বিভিন্ন দেশে কাজ করেছিলাম, আমরা যখন বিদেশে যেতাম আমাদের সবচেয়ে বড় ভয় থাকতো যে আমাদেরকে গভর্নমেন্টের রুম থেকে বের করে দিবে। কেন, কারণ সব কনসালটেন্টরা 52 থেকে 70 বছর বয়স, আমাদের বয়স 25 থেকে 26। ওই ক্ষেত্রে আমরা যেভাবে করে আমরা নিজেদেরকে প্রিপেয়ার করতাম দ্যাট ওয়াজ আ চ্যালেঞ্জ ইটসেলফ, এবং এটা আমরা খুব মজা পাইতাম অ্যাকচুয়ালি। মাঝে মাঝে আমরা দাড়ি বড় করে যেতাম, মাঝে মাঝে হচ্ছে যে টেকনিক্যাল জার্গন শিখে যেতাম, যেন
বলে কথা কথা আমরা টেকনিক্যাল জার্গনস বলতাম, সো দ্যাট হচ্ছে যে আমাদেরকে সিরিয়াসলি নেয়। সো এই এই পয়েন্টগুলো হচ্ছে খুব ইম্পর্টেন্ট ওয়েন ইউ ওয়ার্ক ইন দা কনসাল্টিং ইন্ডাস্ট্রি। রিয়েলি ওয়ার্ক নেভার গেটস বোরিং অ্যান্ড সামটাইমস ওয়ার্ক গেটস ভেরি স্ট্রেসফুল। যে ভ্যারাইটি অফ প্রজেক্টস, তারপর হচ্ছে গ্রেট নাম্বার টেনটা নিয়ে আমি একটু বলি। গ্রেট এক্সিট অপশনস মানে এটা কি, ধরো তুমি চার পাঁচটি ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করতেছো, হ্যাঁ চার পাঁচটা ইন্ডাস্ট্রিতে তুমি যদি একটা ভালো প্রজেক্ট কোথাও করে ফেলো, দেয়ার ইজ আ হাই চান্স তুমি যাদের সাথে প্রজেক্ট করেছো তারাই তোমাকে রিক্রুট করবে। উই নো আ ভাইয়া হু ওয়ার্কড ইন পিডব্লিউসি অ্যাজ আ কনসালট্যান্ট এন্ড হি ওয়াজ সো গুড দ্যাট হি ওয়াজ রিক্রুটেড অ্যাজ আ ডেপুটি সিওও ইন আ লোকাল কনগ্লোমারেট অ্যাট দ্য এজ অফ 27। মানে আমি যখন এটা দেখেছি আই ওয়াজ লাইক ওয়াও হাউ ইজ দ্যাট ইভেন পসিবল। And that was amazing. So, এইটাই আমি তোমাদেরকে বলবো, এই সব অপশনস তোমাদের আছে when you work in a good consulting firm and when you are exposed to great projects. ঠিক আছে? আচ্ছা। তারপর হচ্ছে তোমাদের যদি এখন ডেভেলপমেন্ট সেক্টরে কাজ করতে হয় বা কনসালটেন্ট হতে হয়, গাইজ আবারও বলতেছি কনসালটেন্ট এন্ড ডেভেলপমেন্ট সেক্টর ব্যাপারগুলো কিন্তু আসলে ইন্টার রিলেটেড। ঠিক আছে? সো আমরা এই জন্যই একসাথে করেছি। সো কমন ট্রেটসটা হচ্ছে হবে হচ্ছে যে তোমাদের ফার্স্ট অফ অল ফ্যাসিনেশন থাকতে হবে প্রবলেম সলভিং এ। এবং এই জিনিসটা আমার খুব শাহবাবের মধ্যে ভালো লেগেছিল যে শাহবাব যখন এই জিনিসটা শুনলো যে আমি ওর সাথে গল্প করতে করতে বললাম যে মানুষজন তো সিভি ঠিক মতন দেয় নাই, কোন জায়গায় অ্যাপ্লাই করছে এটাই বুঝে নাই। এবং এটা কিন্তু আমরা কিন্তু কাউকে দোষ দেইনি, এটা হচ্ছে একটা ইনফরমেশন অ্যাসিমেট্রি আছে। তো শাহবাব তখন বলে যে ভাই চল আমরা তাহলে একটা সেশন করি, হ্যাঁ তো সেশনটা করলাম এটা। এটাই কিন্তু একটা ওয়ান কাইন্ড অফ কনসাল্টিং। তারপর অ্যানালিটিক্যাল স্কিলস ভালো হইতে হবে। এখন অ্যানালিটিক্যাল স্কিলস কিরকম ভালো হইতে হবে, ধরো তুমি একটা বিজনেস প্রবলেম সলভ করতে চাও, যারা ওই কোম্পানির ওনার বা যারা ওই কোম্পানির চাকরি করে তারা তো নিশ্চয়ই কিছু হলো অ্যানালিটিক্যাল স্কিলস আছে। ওরা যতটুকু চিন্তা করছে তোমাদের তার থেকে বেশি হচ্ছে তোমাদের কিন্তু অ্যানালিটিক্যাল স্কিলস থাকতে হবে। ঠিক আছে? সেকেন্ড হচ্ছে, থার্ড হচ্ছে পিপলস পার্সন। এখন এখানে আবার কোয়েশ্চেন আসে, এটা কি ইন্ট্রোভার্টের অথবা তাহলে হতে পারবেন? দ্যাট ইজ আ কমপ্লিট রং পারসেপশন। পিপল পার্সন মিনস ইউ হ্যাভ টু বি কানেক্টেড উইথ দ্য রাইট পিপল অ্যান্ড হ্যাভ টু হ্যাভ দ্য রাইট ইনফরমেশন। তোমার তো সবার সাথে এক্সট্রা আলাপ করতে হবে না। ইফ ইউ ক্যান গেট ইউর ওয়ার্ক ডান বাই বিং প্রফেশনাল, দ্যাট ইজ ইভেন বিং ভেরি ভেরি ট্রু। ফোর্থ পয়েন্টটা নিয়ে আমার একটু ডিবেট আছে, যেটা আমি পার্সোনালি আই try to break this barrier, but এটা ফিউচারে কতটুকু পারবো দেখি। স্ট্রং একাডেমিক পারফরমেন্স, আমার আর সাকিবের একাডেমিক পারফরমেন্স খুব একটা ভালো না, আমারটা তাও একটু অনেক খারাপ, তাও একটু ভালো আছে কারণ ওই সাকিব জিশান ভাইরা অনেক হেল্প টেল্প করছিল। হ্যাঁ তো তো এই সাকিবের তাও একটু ভালো আছে। তো আমরা হচ্ছে তাও চেষ্টা করেছি যে এই ব্যারিয়ারটাকে ব্রেক করার, কিন্তু ওভারঅল ইন্ডাস্ট্রিতে ইন দ্য গ্লোবাল সিনারিও এখানে আসলে ভালো রেজাল্ট করতে হয়। এবং এখানে একটা ব্যাপার হচ্ছে CGPA and your academic performance really matters, how you are connected with your professors really matters. ঠিক আছে? এখনো যদি তোমরা থার্ড ইয়ারে থাকো, সেকেন্ড ইয়ারে থাকো, ফোর্থ ইয়ারে থাকো, পার্সোনাল রেকমেন্ডেশন ভেরি স্ট্রং, প্লিজ ট্রাই টু গেট ইউর CGPA ইন অ্যারাউন্ড 3 থেকে 3.5 এর মধ্যে। এবং ভালো বেটার হলে তো আরো ভালো, অনেস্টলি স্পিকিং 3.5 হলে আর কি মানুষ তোমাকে আসলে একটু সিরিয়াসলি নিবে শুরুতেই, মানে মনে করবে না যে তুমি লুথা। আমার CGPA দেখলাম মানুষজন শুরুতে আসলে মনে করতে আমি মানে কিছু পারি না, যেটা অনেক ক্ষেত্রে আসলে ট্রু, অনেক কিছু আমি পারি না, যেরকম এই যে টেকনিক্যালি আমি অনেক হ্যান্ডিক্যাপ। আচ্ছা তারপর হচ্ছে আমি পরের স্লাইডে যাই। আচ্ছা এই স্লাইডের পর আবার আমরা কোয়েশ্চেনে চলে যাবো। ঠিক আছে? বেশি কথা বলতে আসলে টাইরিং লাগে। এই যে কি কি টাইপের ডেভেলপমেন্ট সেক্টরে বাংলাদেশে কাজ করা যায়, এই যে ওয়ার্ল্ড ব্যাংক আছে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক আছে, UNDP, FAO, ILO, WHO, UNIDO, এই বিভিন্ন NGOs আর গভর্নমেন্ট এজেন্সিজ আছে। এখানে এখন একটা কোয়েশ্চেন আসতে পারে, ভাইয়া ইয়ে আমরা তো BBA স্টুডেন্ট বেশিরভাগই, আমরা কেমনে এখানে আসলে কাজ করতে পারবো? এখানে এই যে ব্যাপারটা আসলে চলে আসে অ্যাবাউট নেটওয়ার্কিং, অ্যাবাউট পাবলিশিং রেলেভেন্ট থিংস ইভেন ইফ ইউ আর BBA স্টুডেন্ট, এবং ট্রাইং টু লেট দেম নো দ্যাট ইউ হ্যাভ দোজ ক্যাপাবিলিটিস। এবং ভেরি ইম্পর্টেন্ট থিং গাইজ, শুধুমাত্র যে টেকনিক্যাল এক্সপার্ট নেয় তা কিন্তু নয়, এত বেশি প্রজেক্ট ম্যানেজার লাগে, কারণ দিন শেষে টেকনিক্যাল এক্সপার্ট এবং গভর্নমেন্টকে কারা ম্যানেজ করে? টেকনিক্যাল এক্সপার্টরা কিন্তু ম্যানেজ করে না, ম্যানেজ করে এই প্রজেক্ট ম্যানেজাররাই। তো তোমার যদি ম্যানেজমেন্ট স্কিলস ভালো থাকে এবং ইউ হ্যাভ দ্য রাইট মিক্স অফ টেকনিক্যাল স্কিলস, বেসিক টেকনিক্যাল স্কিলস অ্যান্ড ম্যানেজমেন্ট স্কিলস, ইউ ক্যান গেট রিক্রুটেড টু এনিওয়ার। তাহলে কিন্তু আমরা এই ADB প্রজেক্ট ম্যানেজ করতে পারতাম না, নাহলে আমরা UNDP এর সাথেও কাজ করতে পারতাম না, নাহলে আমরা GIZ এর সাথেও কাজ করতে পারতাম না। আর
সব সময় প্লিজ গাইস নেটওয়ার্কিংটা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ নেটওয়ার্কিংটা যেভাবে বলছি এফেক্টিভ নেটওয়ার্কিংটা খুব ইম্পর্টেন্ট। তোমাদের লিঙ্কডইন অ্যাকাউন্টটা খুব সুন্দর করে তোমরা একটু ডেভেলপ করো, ঠিক আছে? লিঙ্কডইন অ্যাকাউন্টটা তোমরা দেখতে পারো কিভাবে ভালো ভালো লিঙ্কডইন অ্যাকাউন্ট হয়। আমি পার্সোনালি আমারটা অত সাজেস্ট করবো না, কারণ আমার নিজের মনে হয় আমারটা অত ভালো না। গুগলে একটু স্যাম্পল দেখো যে ভালো ভালো লিঙ্কডইন অ্যাকাউন্টস কি কি আছে, ঠিক আছে? ওভাবে করে নিজেদেরকে ডেভেলপ করো শুরু থেকে। আর হ্যাভ সেলফ কনফিডেন্স, ঠিক আছে? সেলফ কনফিডেন্স ইজ ইম্পর্টেন্ট। arrogance আর ওভার কনফিডেন্স না, সেলফ কনফিডেন্স যা তুমি পারবা। ইফ ইউ ক্যান গেট দ্য রাইট স্কিলস ইউ মাস্ট বি এবল টু গেট গুড জবস। এবং এটা ধরো 6-7 মাস অনেক ধরা খাবা, 20-25 জায়গায় অ্যাপ্লাই করেও কিছু হবে না, বাট আলটিমেটলি ইট উইল ক্লিক, ঠিক আছে? এবং জিনিসটা কি মানে একটা তোমাদেরকে একটা সত্যি কথা একটা জিনিস তোমাদেরকে বলি, তোমার যদি কোথাও নাও হয় বা কোথাও চান্স না পাও, নেভার এভার অন্য কাউকে দোষ দিও না। অলওয়েজ ইন্ট্রোস্পেক্ট, ইন্ট্রোস্পেক্ট করে চিন্তা করবা হাউ আই ক্যান বি বেটার। আই নো ইট সাউন্ডস ভেরি ক্লিশে এন্ড লাইক আ ভেরি স্টুপিড মোটিভেশনাল স্পিকার, বাট এই জিনিসটা একটু ট্রাই টু থিঙ্ক অ্যাবাউট ইট, ঠিক আছে? হাউ ইউ ক্যান ইন্ট্রোস্পেক্ট ইয়োরসেলফ। কারণ ধরো অনেস্টলি স্পিকিং আমার নিজের হচ্ছে অনেক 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 ল্যাকিংস ছিল, ঠিক আছে? ওই ল্যাকিংস গুলো আমি যদি নিজে না আইডেন্টিফাই করতে পারতাম তাহলে কিন্তু আমার অনেক প্রবলেম হতো, ঠিক আছে? সো ঠিক আছে, সো এখন হচ্ছে আমি একটু মানে আল্লাহ আসরের টাইম হয়ে যাচ্ছে, আমার আসলে একটু এখন ফাস্ট শুরু করা উচিত, ফাস্ট শেষ করা উচিত। সো আচ্ছা এরপরের জিনিসটা আমি যদি তোমাদেরকে বলি পরের স্লাইডে, আচ্ছা পরের স্লাইডের জন্য, আচ্ছা আর আগে আমি তোমাদের একটু কোয়েশ্চেন্স গুলো নিয়ে নিই। 5 মিনিটের কোয়েশ্চেন আনসার সেশন, তাড়াতাড়ি কোয়েশ্চেন্স গুলো দাও, 5 মিনিটের কোয়েশ্চেন আনসার সেশন শেষ করে এরপর আমি ফাইনাল পার্টে চলে যাবো। I guess there are no questions, so আমি তাহলে ফাইনাল পার্টে যাচ্ছি। আচ্ছা সো নো কোয়েশ্চেন্স, আচ্ছা মোহতাসিম হ্যাজ আ কোয়েশ্চেন। Great. So my question is based on like consulting and problem solving in general. So like ami jokhon last year when I started doing business competitions dekha jeto shurute je problem solve kortam, that is case power pore 1-2 ghontar moddhe we used to reach towards a conclusion and like try to go towards that solution. And then when I started working in a marketing firm, there I got to learn je whenever we get a problem we should spend enough time with problem research and finding all the whys and hows and then reach towards solution. So amar question ta hocche ashole kon point e we should understand je na my research is done to a good level and now I should focus towards like arriving at a solution, mane finding the right balance between research and actually solving the problem. Acha ekhane ami ashole ekta answer ta dei, tarpor ami ashole ekhane ekta Saqib ke add korte ekta request korbo, karon ekhane Saqib er ashole ekta khub bhalo ekta philosophy ache. এখানে ব্যাপারটা কি, when you are a consultant তোমার কিন্তু টাইম ক্রাঞ্চও হবে আবার অনেক সময় তুমি টাইমও পাবা, ঠিক আছে? সো দ্য থিং ইজ সিচুয়েশন অনুযায়ী আ কনসালটেন্ট হ্যাজ টু অ্যাডাপ্ট, ঠিক আছে? তোমার যে আমি আই উইল বি ভেরি অ্যাপ্রিসিয়েটিভ অফ ইউ, তুমি দুই জায়গায় দুই রকম ভাবে দুই এক্সপিরিয়েন্স পেয়েছো এবং আমি পার্সোনালি সাজেস্ট করবো সবারই এরকম এক্সপিরিয়েন্স থাকা উচিত, তাহলে তোমরাই আসলে এই কাজ করতে করতে বুঝতে পারবে যে কখন কি ব্যালেন্সটা দরকার, ঠিক আছে? এবং সবাইকে আমি পার্সোনালি রেকমেন্ড করবো যে এই যে এক্সট্রা অ্যানালিটিক্যাল স্কিলসটা আসলে একটু তোমরা যদি পারো যে মানে ডেভেলপ করো, যে মানে একটু মানে বিয়ন্ড যাওয়ার, যে তুমি ক্লায়েন্ট কামস ফার্স্ট, যত যাই হোক ক্লায়েন্টের নিডস কামস ফার্স্ট, ও সে যদি একটা লং টার্ম বেনিফিট পায় এটা কিন্তু তোমার জন্যই গুড ইন দ্য লং টার্ম। তো সাকিব যদি কাইন্ডলি যদি কিছু অ্যাড করতে এখানে যদি থাকিস। আই থিংক মুস্তফা কভার্ড মোস্ট অফ দ্য থিংস। দ্য ইস্যু উইথ দ্য with the situation is Bangladeshi education is mostly solution based othoba Bangladesher kaj is solution based, that's not the idea, that's not the way you should approach any problem. That what prothome the first part is you should analyze kore problem gula properly identify kore, ekhon dhire dhire joto dhoroner research kora dorkar toto dhoroner kora uchit. So solution onek pore kotha, solutions comes at the very end of it, let's say ekdom last, jodi ami time difference e boli situation budhar jonno 20% time, 60% time you should give an analysis and 20% then on solution, that should be the ideal case. And competition jeta hoy seta ideal case na, in business we have to read a lot, we have to understand the problems properly, we have to discuss those with clients. Problem jokhon ekta identify hoye geche ebong amra
সবাই এগ্রি করছি দেন উই গো ইনটু সলিউশনস এন্ড দ্যাট অলসো টেকস এ মাল্টিপল ইটারেশন একবারে কখনো সলিউশন কখনো হয় না ওই পর্যায়ে অনেক রিসার্চ হয় তো ইফ ইউ আস্ক মি ওয়েন উইল রিসার্চ এন্ড দ্য কোয়েশ্চেন ইজ নেভার দ্য আনসার ইজ নেভার I guess Mutasim, I guess you got your answer. Yes, well, thank you so much for the insights. So let me get to the last part. Last part, yeah, I guess from the camera, I took on screen, dekhte paisilam, just slide, dekhe bolsilam. Yes, it was visible. দিলেও মন খারাপ করবা না আরো মানুষকে রিচ আউট করবা ফ্রেন্ডের ফ্রেন্ডের থ্রু দা রিচ করবা ফ্রেন্ডের চাচার থ্রু দা রিচ করবা নিজের চাচার ফ্রেন্ডের থ্রু দা রিচ করবা নেভার স্টপ রিচিং আউট টু পিপল হ্যাঁ এবং এটা খুব মজার জিনিস আর কি দেখবা আলটিমেটলি ইউল স্টার্ট টু এনজয় ইট ঠিক আছে এবং মানে অনেস্টলি স্পিকিং আমি তোমাকে একটা এক্সাম্পল দিই আমি একবার একটা চাকরিতে ইন্টারভিউ দিয়ে বাক করে গিয়েছিলাম হ্যাঁ তো কিন্তু আমি যাদের সাথে কথা বলেছিলাম আর আমার সাথে খুব ভালো খাতির হয়েছিল তাদের সাথে আমার খুব ভালো একটা র‍্যাপো বিল্ড হয়েছিল ইন্টারভিউতে এবং ইন্টারভিউ পর ওরা আমাকে পার্সোনালি রিচ আউট করে হচ্ছে যে আমাকে বলেছিল কেন হয় নাই আই ওয়াজ ভেরি ওকে এটা হতেই পারে বাদ দিতেই পারে আমি যে সবচেয়ে বেস্ট এটা কি অনুভব করে ইয়ে আছে নাকি আমি তো জব ফিট নাও হতে পারি তো আমার রিসেন্টলি আমরা যে যখন এই প্রজেক্ট জিতা শুরু করছি ওয়ান অফ দ্যাম কল্ড মি অ্যান্ড দে সেড দ্যাট ইট ওয়াজ ভেরি হ্যাপি যে আমাদের এরকম করে প্রজেক্ট জিতা শুরু করেছি এবং ফিউচারে আমাদেরকে দু তিনটা প্রজেক্টসও দিয়েছে সো এই জিনিসটাই আর কি মানে অলওয়েজ রিচ আউট টু পিপল যখন যেভাবে পারো রিচ আউট করো এবং এগেইন বলতেছি কখনো ডিজার্টেন্ট হয় না যদি দে রিপ্লাই টু ইউ লেটার অর সামথিং লাইক দ্যাট কারণ এখানে অলওয়েজ রিমেম্বার এখানে দেয়ার ইজ নো পার্সোনাল গ্রাজ অর তোমাকে কেউ ছোট করে দেখছে এমন কিছু না ঠিক আছে কারণ এখন সোশ্যাল মিডিয়ার যুগে মানুষের এত মেসেজ আসে এত বিজি থাকে সবাই আর ওয়ার্ক ফ্রম হোমের কারণে কাজের প্রেশার এত বেশি থাকে উই নিড টু লাইক ইউ নো একটু ইয়ে করা লাগে আর কি মানে একটু মানে অনেক প্যারার মধ্যে থাকতে হয় আচ্ছা পরের স্টেপে যাই আচ্ছা এই কোয়েশ্চনটা আমি তোমাদেরকে একটু বলেছিলাম যে ডাস সিজিপিএম ম্যাটার ইট রিয়েলি ম্যাটার্স গাইস এবং আমার থেকে বেটার সাকিবের থেকে বেটার আসলে এটা কেউ বলতে পারবে না আমরা অনেক জায়গায় আল্লাহর মতে আল্লাহ আমাদেরকে অনেক কিছুই দিয়েছে আরো হয়তো বা হইতে পারতো যদি আমাদের সিজিপিএটা নিয়ে আমরা যদি অত অত ইয়ে না করতাম অত অবহেলা না করতাম অনেস্টলি স্পিকিং সাকিবের সিজিপে আসলে আরো বেশি ভালো হয়তো ও আমাকে জিশান ভাইকে অনেক হেল্প করতে গিয়ে নিজের সিজিপে একটু কমায় ফেলছে এটা একটা সত্যি কথা যেটা তো এবং আমাদের আমরা ইন্টারন্যাশনাল অ্যাপ্লিকেশনে যখন ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনে দেখেছি যে সিজিপে আর একটু বেটার হলে অ্যাকচুয়ালি একটু হেল্প হতো মানে অজুহাত দেওয়া লাগতো না যে ভাই আসলে বুঝছেন তো মানে তারা কিন্তু আজ করে নাই তাও আমরা নিজে থেকে বলতেছি ভাই বুঝছেন তো একটা সিজিপে এটা খারাপ কেন তা এটা কিন্তু আমাদের করতে হতো না রাইট তো ওই জায়গায় কিন্তু উই কুড হ্যাভ সোল্ড অ্যানাদার স্টোরি তো গাইস তোমাদের সিজিপিএ যদি এখনো কম থাকে আই উড সে টান মারো টান মেরে যদি 3 পর্যন্ত নিতে পারো দ্যাট ইজ ইভেন গুড ঠিক আছে সিজিপিএ জিনিসটাকে অবহেলা করো না ঠিক আছে মানে আমি হয়তো বা মানে অনেস্টলি স্পিকিং আমাকে অনেকেই বলছে যে ভাই তুমি কিন্তু অ্যাকচুয়ালি মানুষকে সেল করতে পারো যে তুমি তো সিজিপিএ না কম দেখেও তুমি প্রজেক্ট জিতেছো বা প্রজেক্ট ম্যানেজার ছিলা আমি বলবো ভাই আমাকে মানুষজন এইসব ভুল অ্যাডভাইস দেয় আমাকে বিপদে ফেলছিল আমি কোনোদিনও মানুষকে ভুল অ্যাডভাইসটা দিব না পরে আমাকে তারা একটা ফিউচারে গালি গালাজ করবে সিজিপিএ রিয়েলি ম্যাটার্স গাইস টেক ইট ভেরি সিরিয়াসলি হ্যাঁ এবং টেকিং এন্ড দিস ইজ অ্যান অ্যাডভাইস ফ্রম সামওয়ান হু হ্যাজ সাফার্ড ঠিক আছে এবার ওয়াই দ্য ডেভেলপমেন্ট সেক্টর বলার কিছু নাই এটা আমার নিজের নিজের জিনিস আমি দেখেছি যে ইন্টারন্যাশনালি কাজ করার একটা ভালো স্কোপ থাকে আমরা ওয়াটার এইড এর সাথে যখন কাজ করেছি ওখানে অনেককে দেখেছি তারা ইন্টারন্যাশনাল অ্যাসাইনমেন্ট পেয়েছে তারপর হচ্ছে যে তুমি যদি ডেভেলপমেন্ট সেক্টরে কাজ করো ইউড বি এবল টু গিভ ইম্প্যাক্টফুল সলিউশনস পারপাস নিয়ে কাজ করতে পারবা যে ভালো লাগবে তুমি মানুষকে বলতে পারবা যে আমি এই ইম্প্যাক্টফুল কাজ করেছি ঠিক আছে হায়ার স্টাডিজ এর জন্য তো ফ্যান্টাস্টিক তুমি যখন ইম্প্যাক্ট গুলো লিখতে পারবা নট সেইং যে কর্পোরেটে লিখলেও এটা পারবা না অবশ্যই পারবা ঠিক আছে আর ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট আমার কাছে যেটা মনে হয় ইউ স্ট্যান্ড আউট ফ্রম দ্য ক্রাউড that you are a business graduate or you are working for something that has a cause ঠিক আছে এটা ঠিক ডেভেলপমেন্ট সেক্টরে স্যালারি কর্পোরেটের থেকে ইন দ্য লং রান একটু কম বাট পার্সোনাল স্পিকিং স্যালারি দিস থিংস রিয়েলি ম্যাটার লেস ইন দ্য লং রান আমরা নিজেরা দেখেছি রিয়েলি ম্যাটার্স ইজ হাউ
what how your mental health is, how you make impact in people's lives. অনেক সময় ডেভেলপমেন্ট সেক্টরে কাজ করলে তোমার অনেক বোরিং লাগবে, কিন্তু মনে রাখতে হবে যে ইফ ইউ আর ট্রু টু ইয়োরসেলফ, ইফ ইউ ওয়ান্ট টু ডেভেলপ সামথিং গ্রেট, ইউ ক্যান অ্যাকচুয়ালি মেক সামথিং. We can please wait a few moments. There has been some technical issues. Hello, guys. Sorry. তো আমি এখনই শেষ করে দিতে হবে কারণ যেহেতু টাইম নাই. তো কনসাল্টিং মাইন্ডসেটটা কি তোমরা কি বুঝতে পেরেছো? হ্যালো জি ভাই. ইয়েস. আচ্ছা, এইটা এটা নিয়ে যদি তোমাদের আরো রিচ আউট করতে হয় তোমরা এটা নিয়ে গুগল করতে পারো, ঠিক আছে? এন্ড ইফ আই ওয়ান্ট টু নাও এন্ড দ্য সেশন, এখন আমি তোমাদেরকে বলি হোয়াট রিয়েলি ইজ ভেরি ইম্পর্টেন্ট টু ডু ওয়েল ইন দ্য ডেভেলপমেন্ট সেক্টর অর ইন বিজনেস or in the corporate sector, thik ache? First of all is having being authentic, thik ache? Have you be khubi sundor kore hocche mane chesta korba je tomar je skills capabilities ota nije introspection e chinta korba je kibhabe you can improve yourself. Do not oversell yourself, thik ache? Ja tomar weakness sob kichu manuske bolba, thik ache? Humility thaka ta khubi important, thik ache? Dhoro tumi ekta bhalo job peye giyecho, tomar friend pay nai, ha প্লিজ এই জিনিসটা কখনো করো না যে ভাব নিবা না, ঠিক আছে? এই জিনিসটা কখনোই করো না, এবং এটা আমি দেখেছি, এটা আমাদের সাথে আমার ফ্রেন্ডরা কেউ কখনো এটা করে নাই, কিন্তু অনেকের কাছে শুনেছি তারা করেছে. এটা করলে আমি আমি পার্সোনালি দেখেছি যারা এগুলো করেছে তারপরে আলটিমেটলি সাফার করেছে. লাস্ট জিনিসটা হচ্ছে যে হোয়াট ইয়োর অ্যাটিটিউড ডিফাইন্স ইট. এগেইন দিস সাউন্ডস লাইক আ ভেরি ক্লিশে মোটিভেশনাল স্পিকার কথা, তা আমি এটাকে একটু ডিফাইন করি. এটার মানে হচ্ছে যে তুমি মানুষের সাথে যেরকম করে অ্যাটিটিউড করবা in the short run, na hole in the long run you will get a return. If you have the mindset to help your friend or help someone, ye jeta may mean je tumi hoyto ba tomar benefit hobe na, but she tomar theke agay jabe, ami bolbo 100 out of 100 times always do this, because in the long run or in the short run someone will come out of somewhere je tomake will give it back to. This is how I personally believe nature works, thik ache? Never compromise on this, thik ache? এন্ড কখনো তোমার ফ্রেন্ডদেরকে বা অন্য কন্টেম্পোরারি পিপলকে কখনো প্রতিপক্ষ ভাববা না. প্লিজ অলওয়েজ থিঙ্ক যে ফিউচারে যখন তোমরা সবাই ভালো ভালো জায়গায় যাবা, সবাই উইল ওয়ার্ক অ্যাজ ব্রিজেস টু হেল্প এভরিওয়ান, ঠিক আছে? এবং দিস ইজ মাই লাস্ট মেসেজ, ঠিক আছে? যে গাইস, ডেভেলপমেন্ট সেক্টরে কাজ করো, ম্যানেজমেন্ট কনসাল্টিং এর সেক্টরে কাজ করো, মাই পার্সোনাল রিকোয়েস্ট ইজ ওয়ার্ক কোলাবোরেটিভলি, ঠিক আছে? ইফ ইউ ওয়ার্ক কোলাবোরেটিভলি এনিথিং ইজ পসিবল, ঠিক আছে? এবং তখন তোমার পোস্ট ওই কাজ করতেছে রিয়েলি ওয়ান্ট ম্যাটার, এটা এমনিই তোমার কাছে চলে আসবে, ঠিক আছে? তুমি যদি একজনকে হেল্প করো টু গো টু ইউনিভার্সিটি অফ মানে হার্ভার্ডে, তুমি দেখবে এমআইটি তে গেছো, মানে অনেস্টলি ধরো এমআইটি তে না গেলেও তুমি এমন একটা অপরচুনিটি পেয়েছো যেটা ইজ মোর ভ্যালুয়েবল দেন দ্যাট, ঠিক আছে? তো মানে ভাই গাইস, ভালো মানুষ হওয়াটা আসলে সবচেয়ে ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর ফাইনালি হচ্ছে ইফ ইউ ওয়ান্ট টু রিচ আউট টু মি, দিস ইজ মাই ইমেল অ্যাড্রেস, আমি এটা আবার ইয়েতে লিখে দিচ্ছি চ্যাট বক্সে, তোমাদের যদি লাগে ইমেল. আই ট্রাই টু ফলো আপ অন ইমেলস, ভালোই লাগে আমার ইমেল লিখতে. তো ইমেল লেখা নিয়েও কালকে আমি তোমাদেরকে একটা সেশন, আমরা যদি ইফ এভরিথিং গোজ ওয়েল, ইফ ইউ আর অল হেলদি, কালকে হচ্ছে আমরা একটা ইমেল নিয়েও সেশন করব. সো এটাই গাইস, থ্যাংক ইউ ভেরি মাচ. আমি অনেক বেশি সময় নিয়ে ফেলেছি. আই উইল পার্সোনালি থ্যাংক তাজওয়ার অ্যান্ড দ্য হোল কমিউনিক টিম, তাজওয়ার, মেহরিন, এভরিওয়ান. কারণ হচ্ছে যে অনেস্টলি মানে আমি শাহবাবের সাথে কথা বলার পর আসলে তাজওয়ারি সবকিছু করেছে এবং তাজওয়ারি সব ফলো আপ করেছে. এমনও হয়েছে তাজওয়ার আমাকে অনেক ইনফরমেশন পাঠিয়ে রেখেছিল, আমি আর তাকে দেখতেই পারতেছিলাম না কারণ আমরা সারাদিন কাজ করতেছি. তাজওয়ার তাও ওয়াজ ভেরি পেশেন্ট, রিয়েলি গ্রেটফুল টু হিম. ও খুব সুন্দর করে হচ্ছে মানে জিনিসগুলো হচ্ছে আমাদেরকে কোঅর্ডিনেট করে দিচ্ছে এবং খুব সুন্দর করে তোমাদের কোয়েশ্চেন্স গুলো হচ্ছে তোমাদেরকে আমাদেরকে ইয়ে করে দিয়েছিল, মানে অ্যাকশন করে দিয়েছে. একটা কোয়েশ্চেন আমি তোমাদেরকে না বললেই না, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হচ্ছে, একজন আমাদেরকে বলেছিল যে
লং টার্মে কি ডেভেলপমেন্ট সেক্টরে কাজ করাটা কি ফিজিবল নাকি না, কারণ ফান্ডস কমে আসছে। এই কোয়েশ্চেনটা অনেস্টলি আমি একটা ইন্টারভিউ বোর্ডে করেছিলাম, ওখানে আমার যে আনসারটা পেয়েছি দ্যাট ইজ ভেরি গুড। জিনিসটা হচ্ছে কি, ডেভেলপমেন্ট সেক্টর কি এখন ইউকে ইউএসএ তে নাই? অবশ্যই আছে। এখন আলটিমেটলি ডেভেলপমেন্ট সেক্টরে ইয়েটা চেঞ্জ হয়ে যাচ্ছে, মোডালিটিটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আগে বেশি গ্র্যান্ট বেসড প্রজেক্টস আসতো, এখন আলটিমেটলি প্রজেক্ট যা আসবে ওগুলো হবে হচ্ছে সেলফ সাস্টেইনিং প্রজেক্টস। দিন শেষে কনসালটেন্টদের মানে হচ্ছে যে মানে কি বলে ডিমান্ড কোনোদিনও কমবে না, আফ্রিকায় হোক বা কোনো দেশে হোক কোনো না কোনো ভাবে থাকবে। আলটিমেটলি ডেভেলপমেন্ট সেক্টরের ফান্ড গুলা কি, ফান্ড গুলো হচ্ছে রিচ কান্ট্রিজ থেকে ফান্ড গুলাকে চ্যানেল করা, সো দ্যাট ওদেরও লাভ হয়, আমাদেরও কিছু লাভ হয়, সবার এই যেন একটা ইকোসিস্টেমে বিল্ড হয়। সো আলটিমেটলি দেখা দেবে ওরা যখন ফিউচারে ফিউচারে যখন প্রজেক্টস এর জন্য টাকা দিবে তখন ওটা দেখতে যাবে ওই প্রজেক্টস গুলো গ্র্যান্ট না হয় যেন সেলফ সাস্টেইনিং হয়, সো দ্যাট ওদের একটা ইকোনমিক একটা ইনফ্লুয়েন্স থাকে কান্ট্রিজ গুলার উপর। ঠিক আছে, দিস ইজ অল অ্যাবাউট ইট। সো গাইজ, থ্যাংক ইউ ভেরি মাচ ফর দ্য টাইম and for staying through very patiently. Amar khubi bhalo lagche tomader sathe kotha bole. If you guys still have any questions, oh last ekta point on the cat kori ami bolechilam bolbo ami keno UIU te masters korchi. UIU te masters korar ekta reason hocche ami tomader ke bolechilam je 2 bochhor age ami ekbar ekta world bank ekta interview diyechilam, okhane amake bad diye diyechilo. Oi interview shomoy amar bolechilo je amar masters nai, ami tokhon ei jonnoi decide korechi je ami ekta masters korbo। এখন মাস্টার্স করতে হলে সময় দিতে হবে, তো আমি দেখলাম যে ইউআইইউ, ইস্ট ওয়েস্ট ব্র্যাক, জাহাঙ্গীরনগর, ঢাকা ইউনিভার্সিটি সব জায়গায় মাস্টার্স আমি অ্যানালাইজ করে দেখলাম, ইউআইইউ টিচারও ভালো, মাস্টার্সটাও ফাস্ট করা যাবে, তাই হচ্ছে আমি ইউআইইউ তে মাস্টার্স করছি। ঠিক আছে গাইজ, দিস ইজ অল অ্যাবাউট ফ্রম মি, আই ট্রাইড মাই রিয়েলি বেস্ট টু হেল্প ইউ গাইজ, আই এম রিয়েলি সরি ফর টেকিং সো মাচ টাইম। তাজওয়ার মনে অনেক মন খারাপ করছে যে বেশি টাইম নিয়ে ফেলেছি, কারণ তোমাদেরও নামাজ যে অনেক জায়গায় যাওয়ার কথা, আমার নিজের নামাজ যেতে হবে করি নাই। সো গাইজ, আমি 7 মিনিটস টাইম আছে, 7 মিনিটসে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে উইল আই উইল জাস্ট র্যাপ ইট আপ। আর আমাকে যদি তোমরা ইমেল করতে চাও আমি আমার ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিচ্ছি, আর স্লাইডসগুলোও তোমাদেরকে তাজওয়ার ইয়ে করে দিবে বা কমিউনিকেশন তোমাদেরকে পাঠিয়ে দিবে। এগেইন রিয়েলি থ্যাংকস টু তাজওয়ার ফর দ্য ভেরি নাইস অ্যারেঞ্জমেন্ট থ্রু গুগল মিট, এবং ভালোই হয়েছে গুগল মিটে করেছে, মানে একটা সিক্স সেট অফ পিপলদের সাথে আমরা ইন্টারঅ্যাক্ট করেছে, সো রিয়েলি গুড আন্ডারস্ট্যান্ড আমাদের সাথে কারা কারা কাজ কথা বলেছে। 5 মিনিটস ফর কোয়েশ্চেন আনসার্স গাইস। আর গাইজ, যেহেতু একটু দেরি হয়ে গেছে, ইফ ইউ গাইজ ডো নট হ্যাভ এনি কোয়েশ্চেন ফিল ফ্রি টু লিভ দ্য চ্যাট, রিয়েলি ওয়ান্ট মাইন্ড। হ্যাঁ, কারণ এইসব আরও, হ্যাঁ এই জিনিসটা তোমাদেরকে বলি, ছোট ছোট জিনিসে কখনো মাইন্ড করবে না, ঠিক আছে? ছোট ছোট জিনিসে মাইন্ড করলে নিজেদেরই ক্ষতি হবে সবসময়, ঠিক আছে? অলওয়েজ লুক ইন টু দ্য বিগার পিকচার, ঠিক আছে? তো গাইজ, ইফ ইউ ওয়ান্ট টু লিভ দ্য চ্যাট, রিয়েলি আই ওয়ান্ট মাইন্ড, রিয়েলি সাকিব ওয়ান্ট মাইন্ড, ঠিক আছে? সো এটাই, এন্ড ইফ ইউ হ্যাভ গাইজ কোয়েশ্চেন ফিল ফ্রি টু আস্ক, আমরা 5 মিনিট আমাদের উইল ফিনিশ। I think there's not many questions coming as the, if the time is arriving, and if there's no questions, I think we can conclude today's webinar. And thank you so much Bhaiya for this valuable discussion. It was really, really insightful, and on behalf of the whole Communic team, I would like to express our gratitude to Ahmed Mustafa Bhaiya and Najmul Saqib Bhaiya for their valuable sessions. So thank you very much, and thanks to all of the participants for being with us so patiently and giving